বাংলা গল্প পাঠের চ্যানেল কাহিনীতে সবাইকে স্বাগত জানাই এই চ্যানেলে বিভিন্ন সাহিত্যিকের লেখা গল্প ধারাবাহিকভাবে আপলোড করা হচ্ছে অনুরোধ করব সবাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আজকের অডিওতে আমি পাঠ করব শ্রী প্রফুল্ল রায়ের লেখা ছোট গল্প নাগমতি শুরু করি সোনাই বিল জনপদ থেকে অনেক দূরে ভূগোলের কোলাহলের বাইরে নির্জন ভূখণ্ড এই শীতের দিনগুলোতে তার কঙ্কাল বেরিয়ে পড়েছে মাঝে মাঝে ক্ষুদ্র জল ডোবা অসুর মতো রাশি রাশি মাটির ঢিবি আর যতদূর নজর ছড়ানো যায় শুধু হোগলা বন সরঝোপ আর ঘাসের উদ্দাম জঙ্গল এর মধ্যে বিছিয়ে আছে নিবিড় ছায়াখণ্ড সোনাই বিবির বিলের শান্তি নিরুদ্বেগ তার জল জঙ্গলের ঘুম একান্তই নির্বিঘ্ন অথচ বর্ষায় এই বিলের কিনারা থাকে না চিহ্ন পাওয়া যায় না চক্রের। নিশ্চিন্ন দিগন্ত পর্যন্ত শুধু কাজল জলের বন্যা ফুলতে থাকে উত্তাল মেঘনা ভৈরব আক্রোশে নিজেকে প্রসারিত করে দেয় সোনাই বিবির বিলে তারপর শুষ্ক হেমন্ত দিনে এর দেহ থেকে মুছে যায় বর্ষার যৌবন জলের কোন অতলান্ত থেকে একটু একটু করে মুখ তোলে কুমারী মাটি হেমন্ত পেরিয়ে শীত আকাশের কোন নিরুদ্দেশ থেকে উড়ে আসে মরসুমি পাখ পাখালি কটরা ইমলি জলপিপি নানা নামের নানা রঙের রঙে রঙে ইন্দ্রধনু হয়ে ওঠে সোনাই বিবির বিল আর আসে বেদেরা মরসুমি পাখি আর শীতের যাযাবর তাদের কল শব্দে ধুক ধুক করে বেজে ওঠে এই নির্জন ভূখণ্ডের ধমনি। সোনাই বিবির বিলের হৃৎপিণ্ডে দোলন লাগে মাতন জাগে থর এবারও এসেছে যাযাবরেরা রাশি রাশি তাঁবু স্থলপদ্মের মতো ফুটে উঠেছে সোনাই বিবির বিলে আর ফুটেছে কৃষ্ণকলি কৃষ্ণকলি নয় নাগমতি বেদের মেয়ে তাদের তনু দেহে ধাঁধানো রঙের ঘাগড়া গ্রন্থিহীন খোঁপা থেকে কাঞ্চন ফুল উড়ে উড়ে যেতে চায় তাদের অলস চোখের মণিতে আচমকা উদয়নাগের ফনা নিচে ওঠে গলায় ইমলি পাখির হাড়ের মালা মণিবন্ধে সাপের হাড়ের বলয় কানে শঙ্খনাগের কণ্ঠস্থি দুল হয়ে দদুল দুল দুলছে তাদের পাশে পাথর পেশি বেদে সুরা রসের প্রভাবে দৃষ্টি রক্তপদ্ম কালো ঠোঁটে নির্বোধ হাসির রেখা পিঙ্গল চুলের রাশি চক্রচূড়ার অন্ত্র দিয়ে বাঁধা রয়েছে শীতের রোদে প্রচুর অনুরাগ ছড়ানো সেদিকে পিঠ দিয়ে ডালা কুলো বুনতে বসেছে নাক কন্যারা চারপাশে বেত বাঁশ স্তূপাকার সাজানো পুরুষেরা কেউ কেউ পাশে এসে বসেছে বেত চাঁদছে বাঁশে তোলন দিচ্ছে ছেন্দা দিয়ে কেউ কেউ চলে গেছে দূরের কোনো গঞ্জে কারো পদপাত হয়েছে রবি ফসলের প্রান্তরে বিলের ওপারে আচক্রবাল ফসলের মাঠ তিল সর্ষে কাউন ক্ষেতের ঝাঁপি ভরে গেছে কৃষাণের অলক্ষে মাঠের অকৃপন ভাণ্ডার থেকে যদি এক মুঠো হাতিয়ে আনা যায় তারই সন্ধানে বেরিয়ে পড়েছে কেউ কেউ বাগাছে বালি হাঁসের তল্লাশে কঠিন মুঠিতে তীক্ষ্ণধার কোচের ফলা শীতের এই মধুর রোদে ভরা দিনগুলিতে গৃহী পৃথিবীর নিচ্ছে যাযাবরেরা প্রত্যেক বছর শীতের ঋতুতে সোনাই বিবির বিলে এসে নোংর ফেলে এই বেদেরা এই দিনগুলি তাদের জীবনে আশ্চর্য এক ব্যতিক্রম ভাসমান জীবন ছায়াতরুর নিচে এসে গৃহস্থালী রচনা করে মাত্র কয়েকদিনের দিনের পরমায়ু তারপর শীতের শেষে দক্ষিণ দিগন্ত থেকে যখন মিঠে সমুদ্র বাতাস বয়ে আসে তখনও তাদের নৌকর বাদামে দূর যাত্রার সংবাদ আসে না শীতের পর চৈত ফাগুনের দিন তার ওপর খরসান গ্রীষ্ম তারপরেই আসে বর্ষার আমন্ত্রণ আকাশের কজ্জলিত মেঘে মেঘে নিরুদ্দেশ অভিসারের বার্তা পৌঁছে যায় বৈঠার ফলায় মোচড় লাগে পালে ঝোড়ো বাতাস বাজে মাল্লার মুঠিতে গুন টানার দড়ি মুখর হয়ে ওঠে কয়েকদিনের গৃহী জীবন একটা অবাস্তব স্বপ্নের মতো নিশ্চিন্ন হয়ে যায় সোনাই বিবির বিলের অতল তলে ভৈরব গর্জনে ছুটে আসে মেঘনা বিন্নাবন কাশ ঝোপ কোথায় মুছে যায় চিহ্নহীন দিগন্ত পর্যন্ত শুধু জল আর জল কালীয় নাগের মতো রং মাথায় মাথায় ফেনার মল্লিকা। মেঘনা ফুলতে থাকে থাকে দুলতে থাকে তার ওপর দিয়ে এক ঝাঁক সামুদ্রিক পাখির মতো বেদেদের বহর গিয়ে নামে মেঘনাই মেঘনা থেকে পদ্মায় পদ্মা থেকে বদরে তারপর কোন সাগরের নিরুদ্দেশে উধাও হবে সে খবর জানা নেই মেঘনার জলে জলে পদ্মার ঢেউয়ে ঢেউয়ে শুধু জড়িয়ে থাকবে একটি তীক্ষ্ণ মিষ্টি বেদিনী কণ্ঠ বিষপাথর মা খাঁটি বিষপাতর জড়িবুটি মা সব বিষ বিষহরির দোয়াই উঠা আসব দুধরাজ চক্রচূড় আলাদ গক্ষুর যতদিন সেই বর্ষা না আসে ততদিন এই নীল মোহ ঘনাতে থাকবে কামনায় রক্তের কনাই কনাই এই নীল শিরাই শিরাই যাযাবর রক্তে আফিম ফুলের মতো ঘুমের ছায়া ছড়াতে থাকবে আর অপরূপ এক নেশায় আচ্ছন্ন হয়ে থাকবে বেবাজিয়ারা বেলা চঞ্চন করে বেড়ে উঠেছে শীতের রোদ আরো মধুর আরো অলস আমেজ ছড়াচ্ছে নিপুণ হাতে ডালাকুলো বুনে চলেছে বেদেনীরা আগামী হাটে কমলাঘাটের গঞ্জে বিক্রি করতে যাবে পুরুষেরা আর একটু পরেই কাঁধে জড়িবুটি আর বিষ পাথরের ডালা বেঁধে মাথার উপর থরে থরে সাপের ঝাঁপি সাজিয়ে দূরের জনপদে যেতে হবে তাই দ্রুত তালে হাত চালাচ্ছে নাককন্যারা চক্রচূড়ের নাচ দেখিয়ে জড়ি বুটি আর বিষ পাথরের বিনিময়ে মুঠো রূপালী পুলক নিয়ে ফিরতে হবে নানা কণ্ঠের কলশব্দে তীক্ষ্ণ হাসির চমকে চকিত হয়ে উঠছে সোনাইবিবির বিল মুলি বাঁশে তোলন দিতে দিতে মহব্বত বলল কিল পালঙ্কি শঙ্খিনী কই তারে যে দেখি না দলের আম্মা হইয়া একেবারে আসমানের তারা হইয়া গেল নাকি শঙ্খিনী এই বেদের দলের নায়িকা তার সম্বন্ধে এই মন্তব্য রীতিমতো বেআইনি তাছাড়া দলের নেত্রীকে আম্মা নামে ডাকাটাই একমাত্র রেওয়াজ এর ব্যতিক্রম ভয়াল কিছুকে ডেকে আনতে পারে কারণ শঙ্খিনীর একটি নির্দেশে এই বেবাজিয়া দলের যে কোনো মানুষের হৃৎপিণ্ড এক হাত একটা সড়কির ফলায় চৌফালা হয়ে যেতে পারে কিন্তু মহব্বত বড় বেপরোয়া ভয়ঙ্কর এই যাযাবর জীবনে আশ্চর্য এক ব্যতিক্রম পালঙ্ক উন্মনা একটি ভূই চাপার মতো মেয়ে ভিরু ভিরু দুটি চোখ থেকে ভ্রমর উড়ে যেতে চায় নিজের চারপাশে একটি শান্ত স্নিগ্ধতার আলো ছড়িয়ে রাখে পালঙ্ক দুরু বুকের কোন নিভৃত থেকে মৃগনাভি মন সৌরভ ছড়ায় সে সৌরভ স্নায়ুকে প্রসন্ন করে পালঙ্কের দিকে তাকালে দৃষ্টি স্নিগ্ধ মায়ায় ভরে যায় একবার মোহব্বতের মুখের দিকে তাকিয়ে ভীরু চোখ দুটো নামিয়ে নিল পালঙ্ক কোনো জবাব নেই তার মুখে নিরুত্তর বসে বসে সাজির গ্রন্থিগুলো আরো নিবিড় করে পাক দিতে লাগল আর চমকে উঠল অন্য বেদেনীরা এক পাশে বসেছিল আতরজান সুঠাম দেহ কিন্তু মুখখানা কবে যেন ঝলসে বিকৃত আর বিভৎস হয়ে গেছে শুধু সেই ভয়াল মুখ থেকে একটি খরসান হাসি খলখল করে বেজে উঠলো সোনাই বিবির বিলের ধমনী সেই কর্কশ হাসিতে শিউরে উঠে একসময় হাসি থামল তারপর প্রেতকণ্ঠে আতর্জান বলল আরে মোহব্বৈত্যা বান্দির পুত শঙ্খিনীর যে ঘরের বউ সাজনের ভাবন লাগছে আর সামনে খাড়াইয়া শাড়ি পৈরা কপালে সিন্দুর দিয়া ঘরের বউ সাজতে আছে দেখ গিয়া হি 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 আবারও সেই হাসি শুরু হল আতরজানের তারপর তার দৃষ্টিটা চক্রাকারে এসে পড়ল পালঙ্কের ওপর কিলো পালং কি তোরও তো শখ আছে বউ সাজনের সামি পাওনের যা যা বউ গিয়া। যা যা পেতনি হি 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 ওপাশের স্বল্প জল খালে পাঁচখানা হাজার মনি নৌকো নিথর দাঁড়িয়ে আছে বেদেদের বহর বর্ষার দিনের ভাসমান সেখান থেকে তীক্ষ্ণতম একটি কণ্ঠ বল্লমের ফলার মতো সাঁ করে ছুটে এলো গর্জন করে উঠেছে শঙ্খিনী কে কে খাড় আইতে আছি এই মহাব্বিতা এই জিন এই আতর এই বান্দি মুরগির বদলা আইজ তো করে ছুটে এলো শঙ্খিনীতি দাও দাও জ্বলছে রক্ত সিঁদুরের লেখা বিজুরি চমকের মতো তনু দেহ কোত্থেকে যেন একখানা চেরি জোগাড় করে এনেছিল শঙ্খিনী কামনা লাল শাড়িটা দাবাগ্নির মতো ঘিরে রেখেছে দেহখানাকে অপূর্ব দুটি বক্ষ কুম্ভ দ্রুত লয়ে উঠছে দুটি দুরায়ত চোখ আলাদ গোখুরের জিভের মতো ঝকঝক করছে বেপরোয়া মহব্বত এই মুহূর্তে একেবারে নিভে গেছে আতঙ্কে চোখ বুঝে এসেছে আতর জানির ভয়াল কিছু একটা ঘটে যাবে এখনই পলকপাতের মধ্যে নিঃশ্বাস স্তব্ধ হয়ে গেছে বেবাজিয়াদের শুধু এক পাশে বসে তৃষিত চোখে পালঙ্ক দেখতে লাগলো শঙ্খিনীকে টকটকে লাল চেলি সিঁদুর নাগমতি বেদের মেয়ে কল্যাণী বধূ সাজার পাঠ নিয়েছে দেখতে দেখতে চোখ দুটো যেন জ্বালা করে উঠল পালঙ্কের উন্মনা ভুঁই চাপার মতো মেয়ে তার মৃগনাভি মন সেই মনে কন্দুর কৃষাণ গ্রাম থেকে ভেসে এলো সৌরভ নিরুদ্বেগ গৃহী জীবন স্বামী নামে একটি প্রেমিক পুরুষ তার বুকে আনন্দিত আত্মসমর্পণ একটি নিভৃত লজ্জার মতো সেই পুরুষটিরই সন্তানকে বুকের অমৃত কলস থেকে সুধা দান কিছু প্রিয় মুখ পরিজন একটি শ্রীময় গৃহাঙ্গন ঘরের চালে চালে ছেয়ে যাওয়া সোনার রেণু ছিটানো সিমের লতা চারপাশে আম আর লেবু গাছের ঘন ছায়ায় ঘুঘুর মেদুর সঙ্গীত পদ্মা মেঘনা ইলসা বেহুলা লোখিন্দরের জলবাসরের দেশে বিষপাথর আর জড়িবুটি বিক্রি করে দুধরাজ শঙ্খনাগ গক্ষুরের নাচ দেখাতে দেখাতে পালঙ্ক দেখেছে কৃষাণী জনপদের প্রেম সেই থেকে তার মুগ্ধ চোখে উদ্দাম বেদিনী রক্তে রক্তে ছায়া ফেলেছে একটি নোংর ফেলার কামনা হয়তো সেই স্বপ্নই দেখেছে শঙ্খিনী এই মুহূর্তে শঙ্খিনীর চেলি সিঁদুর দেখতে দেখতে পালঙ্কের ভুঁই চাপা মন উধাও হল কোথায় কোন ছায়া তরুর নিচে পলাতক হয়ে রয়েছে সেই ঘরের হাত ছানি সেই গৃহাঙ্গনের ভালোবাসা এক এক সময় এই যাযাবর বহর থেকে পালিয়ে যেতে ইচ্ছা হয় পালঙ্কের কিন্তু শঙ্খিনীর নির্দেশে অজস্র জোড়া চোখ তাকে পাহারা দিয়ে চলেছে অহরহ পালঙ্ক দৃষ্টিবন্দী ভয়ঙ্কর কিছু একটা ঘটে যেতে পারত এখনো তুঙ্গ বুক খরতালে উঠছে নামছে শঙ্খিনীর দৃষ্টি থেকে এখনো আলাদ গক্ষুরের জীব মিলিয়ে যায়নি কিন্তু কিছু ঘটার আগেই ঘটে গেল আর একটা সামনের কাশবন দলিত করে হু হু তুফাননাশ হইয়া গেছে মুখখানা অমানবিক হয়ে উঠল শঙ্খিনীর ভ্রু দুটো কাঁকড়া বিছার মতো কুঁচকে এলো কিসের সব্বনাশ শিগগির কক বান্দির সেকেন্দার বলল বিলের ওই পারে বহর আইছে আমাগো লাখান বহর এই মাত্র নামে দেখা এলাম কেয়াবনের বাঘিনীর দৃষ্টির মতো শঙ্খিনীর পিঙ্গল চোখ দুটো জ্বলতে লাগলো বাজ ডাকলো গলায় জুলফিকার অনেকটা দূরে কষার জঙ্গলটার পাশে নির্বিকার বসে বসে দেশি মদের আকণ্ঠ সাধনা করছিল জুলফিকার একটা কালপুরুষের মতো দেখাচ্ছে তাকে পাহাড়ের মতো কর্কশ কালো দেহ শঙ্খিনীর গর্জনে টক করে তার হাত থেকে একটা শূন্য বোতল ঝরে পড়ল ওই গর্জনে একটা অনিবার্য আভাস আছে শঙ্খিনীর দিকে রক্তাভ চোখে তাকালো জুলফিকার সমস্ত দেহের স্নায়ুগুলো ধনুকের ছিলার মতো উত্তেজিত হয়ে উঠেছে তার এই বেবাজিয়াদের সেনাপতি হল সে সমস্ত যুদ্ধের নায়ক তার কণ্ঠে চাপা গজরানি শোনা গেল আসন্ন যুদ্ধের মুহূর্তে সমস্ত কথা হারিয়ে যায় জুলফিকারের জীব থেকে শুধু ওই হিংস্র শব্দটা বেরিয়ে আসতে থাকে বেতের ডালা চিনাই বুনতে বুনতে উৎকর্ণ হয়ে বসলো যা তাদের শিরাই শিরাই বহমান রক্তে একটা নিশ্চিত ইঙ্গিত বইতে শুরু করেছে শঙ্খিনীর পিঙ্গল চোখ শঙ্খিনীর গর্জন এক খণ্ড করাল মেঘকে টেনে এনেছে শীতের সোনালি সকালে শঙ্খিনী আবারও গর্জে উঠল উরা আসলো আমরা এখানে আছি ওরা আসলো যাইন্না শুইন না একেবারে খাইয়া ফেলুম না এই জল বাংলায় একটা প্রথা আছে বেদেদের মধ্যে কে যে এ রীতির প্রচলন করে গিয়েছে আজ তার নাম এক অবলুপ্ত ইতিহাসে হারিয়ে গেছে একটি দল যখন কোথাও পাড়া গাঁথে তখন আরেকটি দল সেখানে উপস্থিত থাকতে পারে না তাতে কাজকর্মের দিক থেকে দুদলেরই নানা অসুবিধা তাই এই রীতিটিকে বেদেরা বরণ করে নিয়েছে নিজেদের মধ্যে অথচ আজ সেই প্রচলিত প্রথাটিকে অগ্রাহ্য করে এখানে এসে নোংর ফেলেছে আরেকটি বেদেবহর অতএব সেকেন্দরের উত্তেজনা শঙ্খিনীর গর্জন আর পিঙ্গল চোখে দাবাগ্নি দাও দাও করে ওঠার নেপথ্যে পর্যাপ্ত কারণ আছে বৈকি ইতিমধ্যে পাহাড়ের মতো বিশাল দেহখানা নিয়ে উঠে দাঁড়িয়েছে জুলফিকার উঠে দাঁড়িয়েছে মহব্বত আর অজস্র জোয়ান উত্তেজনায় বেদেনীরাও নাগিনী হয়ে উঠেছে এক সময় সকলে বল্লমের সন্ধানে বহরের দিকে চলে গেল শীতের সোনাঝরা সকালের ওপর করাল মেঘের ডানা এসে পড়ল রাশি রাশি শঙ্খিনী ভুলে গিয়েছে একটু আগে মহব্বত আর আতর্জানের মুন্ড দুটো উপরে নিতেই ছুটে এসেছিল সে এই মুহূর্তটা ভুলিয়ে দিয়েছে শঙ্খিনীর চলে গেছে শুধু বেত মাসের পাহাড় প্রমাণ স্তূপের মধ্যে নিথর হয়ে বসে রয়েছে পালঙ্ক এই খণ্ডযুদ্ধের যুদ্ধের মুহূর্তগুলো তার চেতনায় কি এক হিমছায়া ঘনিয়ে আনে ভীরু জলপিপির মতো বুক দুরুদুরু কেঁপে ওঠে রক্ত ছলকাতে থাকে আচমকা একটা সম্মিলিত সোরগোলে চমকে উঠল পালঙ্ক সামনের জঙ্গলের ভেতর দিয়ে কালপুরুষের মতো এগিয়ে চলেছে জুলফিকার হাতের মুঠিতে একটা অতিকাই বল্লমের ফলা তার পেছনে শঙ্খিনী আতরজান ডহরবিবি ময়না থেকে শুরু করে শেষতম মাল্লাটি পর্যন্ত লম্বা লম্বা পা ফেলছে সকলের হাতেই মারণাস্ত্র রামদা বল্লম সড়কি আর কোচের ফলাই ফলাই অনিবার্য মৃত্যু ঝিলিক দিচ্ছে আসন্ন যুদ্ধের প্রতিজ্ঞা যাযাবদ্ধের দৃষ্টিতে অগ্নিশিখা হয়ে জ্বলছে এক সময় জুলফিকারেরা ঘন কাশবনের আড়ালে মিলিয়ে গেল এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সোনাই বিবির বিলটাকে কাঁপিয়ে কাঁপিয়ে নতুন বহরটার দিকে এগিয়ে এলো জুলফিকার তার পেছন পেছন শঙ্খিনীর পদাতিকেরাও এসে পড়েছে নতুন দলটা কয়েকদিন আগে এসেছে এখনো সোনাই বিবির বিলে তারা জাঁকিয়ে বসাতে পারেনি বাস খুঁটি আর তাঁবু তৈরির সব আয়োজন ছত্রখান হয়ে ছড়িয়ে রয়েছে চারিদিকে জুলফিকার আকাশ কাঁপিয়ে হুঙ্কার ছাড়লো এই সুমন্দির পুতেরা আব্বা আম্মার সাদি দেখতে এখানে আইছস। কলিজা ফাল্লা ফেলামো চমকে নতুন বহরের মানুষগুলো জুলফিকারের দিকে তাকালো বিরাট মাথাটা তার আকাশে গিয়ে ঠেকেছে কালো পাশানে খোদাই করা নির্মম চেহারা কঠিন পেশি থরে থরে তরঙ্গিত হয়ে উঠে গিয়েছে সমস্ত শরীরে হাতে এক হাত লম্বা বল্লমের ফলাটা রক্ত দর্শনের উত্তেজনায় ঝকমক করছে আকাশের কোনো অলক্ষ থেকে নেমে এসেছে যেন মহাকাল তার করাল পদপাতে সোনাই বিবির বিলের হৃদপিণ্ড থরথর কাঁপছে গলার মধ্যে সেই ক্রূর শব্দ ধ্বনিত হল সামনেই সাতখানা নৌকার বহর পাড়া পুঁতেছে স্বল্প জল খালে নতুন বেবাজিয়াদের কয়েকজন আতঙ্কে সেদিকে উধাও হলো যারা দুঃসাহসী তারা বিহল দৃষ্টিতে শুধু তাকিয়ে রইল কৃষ্ণাঙ্গ দানবটার দিকে ইতিমধ্যে শঙ্খিনী বিলভূমি ভূমি কাঁপিয়ে আবার হুঙ্কার ছাড়ল আমরা এখানে শীতকালে আসি বান্দির পুতে গো আকল নাই বাইর একবার একেবারে ফাইরা ফালামু কয়েকটি মাত্র মুহূর্ত ও পক্ষ সমান চোখের পলকে তারাও সরকি বের করে এনেছে মাঝখানে খানিকটা ফারাক রেখে দুটি দল মুখোমুখি দাঁড়িয়ে দুপক্ষের পায়তারা আর ঘন ঘন গর্জনে সোনাই বিবির বিল কেঁপে কেঁপে উঠছে ভয়ঙ্কর কিছু একটা ঘটে যাওয়া একেবারেই অসম্ভব ছিল না বিলের মাটি মাথা ফাটা রক্তে চিহ্নিতও হতে পারত বল্লমের তীক্ষ্ণ ফলাগুলো হৃৎপিণ্ড এ ফোঁড় ও ফোঁড় করে রক্তের তৃষ্ণাও মেটাতো কিন্তু তার আগেই ঘটে গেল ঘটনাটা বহর থেকে বিকট চিৎকার করতে করতে দু দলের মাঝখানে বিশাল দুখানা হাত আকাশের দিকে তুলে এসে দাঁড়ালো একটি মানুষ পুরো সাড়ে চার হাত দীর্ঘ চেহারা মাথার চুলগুলো থরে থরে কাঁধের সীমানায় নেমে এসেছে সুগোর দেহ টানা টানা ভ্রু রেখার নিচে দুরায়ত চোখ শিলা ফলকের মতো বিশাল একখানা বুক যেন অফুরন্ত শক্তি আর সাহসের মুহানা দৈব প্রেরিত বলে মনে হলো মানুষটিকে দুটো দলই থমকে গেল মানুষটি বলল কাজিয়া কেন আপোষে মিটমাট করিয়া নেওয়া যায় না কেউ কিছু বলার আগেই জুলফিকারের পাশ থেকে উল্কার মতো ছুটে এলো শঙ্খিনী দশ দশটা বছর অজস্র গ্রীষ্ম বর্ষা হেমন্ত পাড়ি দেবার পরও চিনতে এতটুকু অসুবিধা হয়নি তার বিস্তৃত গলায় শঙ্খিনী বলল রাজা সাহেব কে শঙ্খিনীর দিকে চকিত নজর ফেলল মানুষটি আমি শঙ্খিনী চিনতে পারছ না রাজা সাহেব তুই শঙ্খিনী এইটা তুর দল এবার বিস্ময়ের পালা রাজা সাহেবের হ রাজা সাহেবের পেশি তরঙ্গের ওপর ভাসতে ভাসতে শঙ্খিনীর মুগ্ধ দৃষ্টি কি যেন সন্ধান করতে লাগল কি তাজ্জবের কথা এইটা তুর দল আর তুর দলের লগে আমার দলের কাজিয়া ইয়া সরকি বললম নামাও হে মরদেরা খুব হইছে মধুর হাসিতে মুখখানা ভরে গেল রাজা সাহেবের উই সব কাজিয়া ভালো না শঙ্খিনীর দুটি চোখে অপার বিস্ময় সেই বিস্ময় রাজা সাহেবের সারা দেহে ছড়িয়ে দিচ্ছিল সে আর তার মনটা স্মরণের বায়ুতরঙ্গ আশ্রয় করে ফিরে গেল অনেক অনেক বছরের নেপথ্যে তাদের সেই প্রথম যৌবনের দিনগুলোতে সেই রাজা সাহেব আজ কত বদলে গেছে অথচ সেদিন সেদিন সে ছিল কেয়া বনের বাঘের মতো হিংস্র বল্লম ফুড়ে মেছো কুমির তুলে আনত অথই নদী থেকে বিলান্দেশে চিতাবাগ কোপাতে যেত কাজী আর ইঙ্গিতে রক্তের খরধারায় গুরুগুরু বাদ চমকাত তার সে কাহিনী যেন আজ ইতিহাস গল্পকথার মতো অসত্য মনে হয় অথচ সেদিন কি আশ্চর্য না সত্য ছিল তারা আর আজ এমন একটা মারদাঙ্গার সুযোগ মুঠির মধ্যে পেয়েও দুদলকে থামিয়ে দিল রাজা সাহেব সত্যি অবাক হবার মতো ঘটনা তবে সেদিনের পেশিতে পেশিতে কালনাগের যে ফনারা নেচে উঠত কোন সাপুরের বাঁশিতে তারা ঘুমিয়ে পড়েছে কোন পাশাবতির কুহকে জন্মান্তর হল রাজা সাহেবের দিশা হারিয়ে ফেলে নাগমতি বেদের মেয়ে একই বহরে পাশাপাশি তারা ছেলেবেলা থেকে যৌবনে পৌঁছেছে শঙ্খিনী আর রাজা সাহেব সেই আসমানের বহরের কথা মনে পড়ল শঙ্খিনীর মনের মধ্যে যখন গুনগুনিয়ে উঠেছিল নতুন বয়সের মৌমাছি কথারা ফুটেছিল কৃষ্ণকলি হয়ে রাজা সাহেবের বাঘের মতো চোখ দুটোতে কি এক মাদক ছায়া নেমেছিল আর তার সারাটা দেহ একটি নিবেদনের মতো কোমল হয়ে উঠেছিল ঠিক তখনই তাদের মাঝখানে বিশাল একখানা পাহাড় উঠে দাঁড়ালো দৌলতপুরের ঝড়ে তাদের সেই বহর রাক্ষসে নদীর অতল তলে তলিয়ে গিয়েছিল স্রোতের টানে কুটোর মতো দলের কেজে কোথায় ভেসে গিয়েছিল তা আজ আর মনে নেই শুধু মনে আছে রাজা সাহেবকে প্রথম যৌবনের সেই মনোরম দিনগুলি তার সাহচর্যে কুসুমিত হয়ে উঠেছিল তাকে আজও ভুলতে পারেনি শঙ্খিনী রাজা সাহেব বলল শঙ্খিনী তুরা এই বিলে আগে আসছস আমরা চৈল্লা যাই কাইল সকালে রওনা হম এইবার চর সোহাগিতে গিয়া পাড়া পুতুম খুশি তো চমকে উঠল শঙ্খিনী তার কণ্ঠে আর্তনাথ চকিত হলো না না রাজা সাহেব তুই যাইস না কতদিন পরে তুরে দেখলাম তুরে কি আমি ছাড়তে পারি কিন্তু দুইটা দল এক লগে। বেফয়দা কাজিয়া আমার ভালো লাগে না সেই দিন আর নাই আমার আমি আমার দলের আম্মা আমি যা তাই হইব। পিঙ্গল চোখ দুটো উঠল শঙ্খিনীর আর কাজিয়া বাধাইলে তো কাজিয়া হইব কিছু সময়ের জ্যোতিপাত তারপর আবার বললে শঙ্খিনী আচ্ছা একটা কথা জিগামু কি কথা কাজিয়ার কথাই এমন ডরাস কেন আগে তো এমন আছিল না এই কয়টা বছরে হইল কি তুর তৃষিত চোখে তাকালো শঙ্খিনী রাজা সাহেবের মুখে বিবর্ণ হাসি আগেই তো কইছি কাজিয়া আমার ভালো লাগে না এই বেবাজিয়া জনমটা বিষের মতো লাগে আইজ এইখানে কাইল সেইখানে মনে হয় কোনোখানে পলাইয়া গিয়া ঘর বান্ধি চাষ করি আবাদ করি এমন দুনিয়া জুড়রা ঘুরা আর ভালো লাগে না শঙ্খিনী যেই গেরামেই যাই চৌকিদার লাঠি লইয়া আসে ভুইয়া আইসা শাসাইয়া যায় বিষ্পাতর আর সাপের নাচ দেখাইয়া প্যাট ভরে না চুরি করলে জল পুলিশে ফাটকে লইয়া যায় চাষি গোলা খান ঘর বান্ধন অনেক ভালো শিউরে উঠল শঙ্খিনী বেবাজিয়ারা বলে কি রাজা সাহেব একই অশুভ সংকেত বেবাজিয়ার খরস্রোত জীবনে এ অভিশপ্ত নোংর ফেলার স্বপ্ন আল্লা বিশহরীর কাছে এ ভয়ঙ্কর গুনা আল্লাহ আর বিশহরীর ক্রোধাগ্নিতে ছারখার হয়ে যাবে সারা পৃথিবীর ভাসমান বেদে সংসার এ বিশ্বাস বেদেদের আবহমান কালের শঙ্খিনী চমকে ওঠে এমন কথা কইতে নাই রে রাজা সাহেব বিশহরির গুনা আইসা পড়ব আমরা বেবাজিয়া ঘরের বান্ধন আমাগোলে ইজ্ঞা আর এমন কথা কইস না মা বিশহরি যদি একখান শঙ্খচূড় চালান করে তো যান আনিব জয় মা বিশহরী আশঙ্কায় উদ্বেগে তার গলা কাঁপতে থাকে চারপাশে বেদেদের কপালে যুক্ত কর উঠে এলো জয় মা বিশহরী রাজা সাহেবের পাণ্ডুর হাসি ম্লানতর হল কি করুম ক বা বুঝি শঙ্খিনী কিন্তু এই ভাইস্যা বেড়াইতে আর মন লাগে না সাঁচা কথা খান কইলাম আরেকবার চমকে উঠলো বেবাজিয়ারা তারপর চার চারপাশ থেকে অখণ্ড নিরবতা পাথরের মতো ঘনিয়ে আসতে লাগল সময় শঙ্খিনী বলল তুর্কি কি হইছে ক দেখি রাজা সাহেব শরীরের সেই ত্যাজ নাই ঘর বানতে চাইস আমার কাছে মনের কথা সাফা কইররা ক রাজা সাহেব বলল তুই যে রাজা সাহেবরে জানতি সে কবে ময়ূররা গেছে আমি অন্য মানুষ আচমকা খিলখিল করে হেসে উঠল যাযাবরী আচ্ছা আচ্ছা তোর বেবাক রোগ আমি সারাইয়া দিমু কেমনে ফুসমন্তর শিখছি ধুল পড়া শিখছি ভৈরবীর মশানে বৈশা বেবাজিয়া ইউয়ান রে বসকরণের মন্তর মনের উপর একমুট ধুল পড়া ফিক্কা দিমু খিলখিল হাসি গমকে গুমকে ঠমকে ঠমকে বেজে উঠল শঙ্খিনীর আইজ বিকালে আমার বহরে তুর দাওয়াত রাজা সাহেব যাবি তো তুল্ল্যা দশ বছরের কথা জৈম্মা আছে বুকে তুরলে দশ বছরের বেদনা উথল পাথল করে কলি যায়। চোখ তুলে ধীরে ধীরে মাথা দোলালো রাজা সাহেব আর একটু পরেই দাম ঘাসের জঙ্গলটা বিধ্বস্ত করে উধাও হল জুলফিকাররা পায়ের নিচে নধুর দুর্বার গালিচা চলতে চলতে শঙ্খিনী পুরনো দিনগুলোই ফিরে গেল আসমানির সেই বহরডুবির পর কতগুলো বছর পার হয়ে গেছে ওলট পালট হয়ে গেছে রাজা সাহেবের জীবন সেদিন শাহবাজপুরের এক ভুঁইয়ার নির্দেশে এক রাত্রিরে বারোটা লোককে বল্লমের ফলায় লাশ বানিয়ে কালিদিঘির ঘাস বনের নিচে লুকিয়ে রেখে এসেছিল ভোর রাত্রি পোহাতি তারা মাথায় নিয়ে বহরে ফিরেছিল রাজা সাহেব কোমরের গোপন গ্রন্থিতে ভরে এনেছিল একশোটা কাঁচা টাকার মধুর বাজনা সেদিনে সেই ভয়াল মানুষটা আজকের রাজা সাহেবের প্রতিটি দেহ কোষ থেকে জলের লেখার মতো মুছে গিয়েছে আশ্চর্য আজ সামান্য একটা কাজিয়ার ইঙ্গিতেও শিউরে ওঠে রাজা সাহেব নানা এলোমেলো ভাবনা জটলা করছে শঙ্খিনীর মস্তিষ্কে নানা গ্রন্থিহীন ভাবনা আশ্চর্য দশ বছর আগে রাজা সাহেবের দেহ মন ঘিরে মৌচাক বানতে চেয়েছিল শঙ্খিনী অথচ আজ দুজনেই আলাদা দল করেছে আর দুজনের দলই সরকি বল্লম নিয়ে পরস্পরের ওপর প্রায় ঝাঁপিয়ে পড়েছিল আশ্চর্য এই সময় আশ্চর্য তার রহস্য ভাবতে ভাবতে বিমনা হয়ে যায় নাগমতি বেদেনী ভাবতে ভাবতে হঠাৎ চমকে উঠল সে রাজা সাহেবের যাযাবর রক্তে এ কোন ঘরের স্বপ্ন মারল এ বিষের মন্তর জানে না যা ঘরের নেশা তো তার রক্তকে আচ্ছন্ন করে আনে একখানা চেলি আর সিঁদুর সেও তো সংগ্রহ করেছে সেও তো বউ সাজে কিন্তু চিরকালের বেদে বহরকে নির্বাসন দিয়ে যে গৃহাঙ্গনের আমন্ত্রণ তার জন্য তেমন কোনো মোহই নেই শঙ্খিনীর ঘরের সেই কুহক থেকে যাযাবর জীবনের খরধারায় আবার ফিরিয়ে আনতে হবে রাজা সাহেবকে যেমন করে হোক শঙ্খিনী তাকে ফেরাবে রাজা সাহেব আসবে বুকের মধ্যে কোথায় যেন মৌমাছির গুনগুনা শুনছে শঙ্খিনী স্নায়ুগুলোর ওপর দিয়ে মধুর আবেশ ছড়িয়ে পড়ছে আফিমের মৌতাতের মতো দেহ মন তরঙ্গিত করে সুখ শিহরণ থেকে জানালার মধ্য দিয়ে খুশি খুশির চোখ দুটো বাইরে ছড়িয়েছিল সঙ্খিনী এখন গধুলি সোনাই বিবির বিলের ওপর বেলা শেষের আলো সোনালি আবির হয়ে ছড়িয়ে পড়েছে আজ বড় ভালো লাগছে দূরের কাশ বোন কষার জঙ্গল ভালো লাগছে অর্জুনের শাখায় ওই পান্না রঙের মাছ রাঙাটাকে ভালো লাগছে নিজের সুধা সাদ তনু দেহ মুগ্ধ কণ্ঠ থেকে গানের বৃষ্টি ঝরছে ঝরঝর সাপের বিষে যেমন তেমন প্রেমের বিষে দুগুণ ধায় গৌরাঙ্গভূ জঙ্গ হইয়া দংশিয়াছে আমার গায় বিষের জ্বালা যেমুন জ্বালা প্রেমের জালায় আগুন ধায় গহীন গাঙে নামলে পরে এই জ্বালানা জুড়ান যায় শঙ্খিনীর চেতনায় এই বিল এই গধুলি এই পৃথিবী অপরূপ হয়ে ধরা দিয়েছে এক সময় খাল থেকে সাজি মাটি দিয়ে মুখ মেজে এলো শঙ্খিনী রাশি রাশি চুলের মেঘে ছড়িয়ে দিল সুরভিত তেল কপালের মধ্যবিন্দুতে কাঁচ পোকার সবুজ টিপ আঁকল এই দেহের প্রতিটি কণাকে সুধাই ভরিয়ে রাখতে হবে মনের অতলে গুনগুন গুঞ্জন জাগছে রাজা সাহেব আসবে একটু পরে সোহাগী গলায় শঙ্খিনী ডাকলো পালঙ্কি ওলো পালঙ্কি এই নৌকায় আইলো আল্লাদি পাশের একটা নৌকো থেকে শঙ্খিনীর নৌকার পাটাতনে এসে বসল পালঙ্ক তার বিস্মিত দৃষ্টির সামনে অজস্র প্রসাধনের জিনিস ছড়িয়ে রয়েছে শঙ্খিনী বলল আমার চুলটা একটু বাইন্ধা দিল সোহাগী কাঠের চিরুনি নিয়ে শঙ্খিনীর চুলে পরিপাটি খোঁপা করে দিল পালঙ্ক সামনে একখানা হাত আর্সি নিয়ে চোখের কোলে সুরমার নিপুণ রেখা আঁকল শঙ্খিনী বিন্দু বিন্দু শ্বেত চন্দনের আলপনা টানল কপালে প্রকাণ্ড খোঁপার ফাঁকে ফাঁকে রক্তমান্দারের ফুল সাজাল একটি একটি করে তারপর সবুজ রেশমের কাঁচুলি দিয়ে বক্ষকুম্ভ দুটি সাজালো কোমর থেকে জাফরানি ঘাগরা দুলিয়ে দিল শঙ্খমণি সাপের রাশি রাশি হিরক দাঁত দিয়ে মালা গেঁথেছিল গলায় সাজিয়েছিল সেই হাড় নাকে পোকরাজের বেসর কানে রক্তপাথরের কান ফুল মণিবন্ধে গোছাই গোছাই আয়না চুরি কোমরে কুচিলা সাপের হাড়ের গোট পায়ে ঝুমঝুম কাঁসার মল শঙ্খিনীর সারা শরীর বিদ্যুৎ চমকের মতো যেন ঝলকাতে লাগলো অপলকে শঙ্খিনীর দিকে তাকিয়েছিল পালঙ্ক একেবারেই নির্নিমেষ শঙ্খিনীর সারা দেহ থেকে নাগমতি মুছে গিয়েছে একটু একটু করে সে দেহে জন্ম নিয়েছে কে এক অপরূপ রূপ কন্যা কে এক তিলোত্তমা পালঙ্কের মনে হলো এ শঙ্খিনীকে সে চেনে না পলক পড়লেই অসত্য একটা স্বপ্নের কুয়াশায় সে নিশ্চিন্ন হয়ে যাবে শঙ্খিনী হাসল কিলো আমারে পছন্দ হয় একেবারে সম্মোহিত হয়ে গেছে পালঙ্ক মাথা নাড়ল সে হুম। আলো শালিক পঙ্খী তোর পছন্দ হয় আমারে শাদি করবি প্রগল্প গলায় হেসে উঠল শঙ্খিনী আমারে শাদি কইরা আর কি হইব আমি তো একটা মাগি নিরুত্তর বসে রইল পালঙ্ক একবার ভীরু ভিরু চোখ তুলে তাকালো ভুঁই চাপা মেয়ে বেদিশা হয়ে যাচ্ছে সে কি জবাব দিতে হবে তার জানা নেই শঙ্খিনী বলল দূর তো বউ সাজতে সাধ হয় ঘর বানতে মন লয় তাই না লো শালিক হুম অস্ফুট একটি শব্দ বেরিয়ে এলো পালঙ্কের ঠোঁট থেকে অন্য কোনো সময় হলে হয়তো গর্জন করে উঠত শঙ্খিনী হয়তো কোনো বিপর্যয় ঘনিয়ে আনত কিন্তু এই গধুলির রং আলাদা শুধু খিলখিল করে সারেঙ্গির বাজনার মতো হেসে উঠলো শঙ্খিনী খানিকটা সময়ের বিরতি তারপর শঙ্খিনী বলল হা কইরা আমারে আমার এই যে গিলতে আছস শেষে ভাতের খিদা থাকব তো শোন বউ সাজলে আমার থিকা তুরে অনেক সুন্দর দেখায় এক এক সময় মনে হয় তুরেই সাদি কইরা ফেলায় শোনল শালিক পঙ্খী আইজ আমার নাগর আসব তার দিকে নজর দিবি না শালিক সাবধান শেষের কথাগুলো বলেই চমকে উঠল শঙ্খিনী জীভের ওপর তক্ষকের ছবল এসে পড়েছে যেন সহসা গম্ভীর হল শঙ্খিনী কঠিন হল কণ্ঠ না অনেকটা প্রগল্ভ হয়ে পড়েছিল সে শঙ্খিনী বলল যা ভাগ পালঙ্কি একবার ভীরু চোখে শঙ্খিনীর মুখের দিকে তাকাই পালঙ্ক সে মুখে কোনো প্রশ্রয়ই লিখিত নেই শীতের বেলা শেষ সোনার হরিণ হয়ে পলাতক হল দিগন্তে এখন প্রাক সন্ধ্যা সোনাই বিবির বিলে যেন রাশি রাশি ধূসর পাখা ছড়িয়ে দিয়েছে এক ঝাঁক সিন্ধু শকুন চারিদিকে ধূপ ছায়া রং বিলের পারে আগুনের কুণ্ড রচনা করেছে বেদের দল আর সেই আকাশ ছোঁয়া শিখার মধ্যে হিংস্র আনন্দে বেবাজিয়ারা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে অজস্র আহত পাখি বিলের আরেক তেপান্তরে দাম ঘাসের নিরীহ পাখিদের রাজ্যে বেদেরা গিয়েছিল গধুলি বেলায় নিথর জলের আয়নায় খুশি খুশি মুখ দেখছিল পাখিরা অজস্র পাখি জলপিপি বখারি ডাহুক বালি হাস নিষ্ঠুর ব্যাধের মতো তারা হত্যা করে এনেছে রাশি রাশি পাখি দাম ঘাসের নিরীহ রাজ্যে হাহাকার তুলে এসেছিল বেদেরা রাজা সাহেব আসবে তাই এই মৃত্যুর উৎসব শঙ্খিনের নির্দেশ তাই এই হত্যার পার্বণ মাঝে মাঝে প্রচন্ড উৎসাহে আনন্দিত চিৎকার করে উঠছে বেবাজিয়ারা হালালা হুই ধিনাক ধিনা হুই ধিন কেউ কেউ আবার ঢোলক আর বাঁশি নিয়ে আগুনের চারপাশে ঘনিষ্ঠ হয়ে বসেছে এক কিনারে দুটি সতর্ক বাহুর আড়ালে গোটা কয়েক দেশি মদের বোতল পাহারা দিচ্ছে জুলফিকার চারিদিকে অগুন্তি শূন্য বোতল গড়াগড়ি দিচ্ছে সুরা রসে সকলের দৃষ্টি আরক্ত আর সেই রক্তিম দৃষ্টিগুলো লোলুপ হয়ে আগুনের কুণ্ডটাই এসে পড়েছে পাখির মাংস ঝলসে কাঁচাত্মের পর্যায়টুকু পার হবার সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়বে শিকারি থাবা শানাচ্ছে সকলে রাজা সাহেব আসবে সংখে নেই তাই এই খুশির ভোজ দিয়েছে ঢোলকের বাজনা উঠছে কুরুকুরু মাতাল সুর বাজছে বাসিতে প্রেমিক কণ্ঠ উদাস হয়ে উঠছে কারো কেমন কইরা থাকিল সই শ্যামের বিহনে মদের একটা আধ্যাত্মিক প্রভাবও আছে কেউ কেউ আগুনের কুণ্ডটা থেকে অনেক দূরে যোগাসন করে বসেছে নিরাবরণ আকাশ শীতের বাতাসে কামটের দাঁত বেরিয়েছে কোনোদিকে বিন্দুমাত্র ভূক্ষেপ নেই তাদের পৃথিবী সম্বন্ধে একেবারেই নির্লিপ্ত তারা মাঝে মাঝে শুধু উচ্ছৃঙ্খল চিৎকার উঠছে হালা লালা লালা সন্ধ্যা পার হলো নিবিড় রাত্রি নামলো শঙ্খিনীর দীর্ঘ প্রতীক্ষা শেষ এতক্ষণে রাজা সাহেব এসেছে তার পদধ্বনির আশায় ভীরু খরগোশের মতো উৎকর্ণ হয়ে বসেছিল সেই বিকেল থেকে বিলের আগুনের কুণ্ডটার চারপাশ থেকে একটা উল্লসিত সরগোল উঠল সেই সোরগোল কুণ্ডলিত হয়ে উঠে গেল আকাশে রাজা সাহেব আসছে রাজা সাহেব আসছে নৌকার পাটাতনে চকিত হয়ে উঠল শঙ্খিনী নিজের অঙ্গসজ্জার দিকে তাকিয়ে অপরূপ লজ্জায় দৃষ্টি যেন আচ্ছন্ন হয়ে এলো তার সমস্ত দেহ মনে সুখ যেন তরল স্রোতের মতো ছড়িয়ে পড়তে লাগল কয়েকটি বিবস মুহূর্ত তারপর ত্রস্ত পদক্ষেপে নৌকোর পাটাতন থেকে বিলের মাটিতে নামল শঙ্খিনী রাজা সাহেবের কাছাকাছি এসে ব্যগ্র মুঠির মধ্যে বিশাল হাত দুখানা তুলে নিল তার বাইরে শীতের রাত খরধার হয়ে উঠছে তার কামর দেহের অনাবৃত চামড়ায় জ্বালা ছড়াচ্ছে মোদির গলায় শঙ্খিনী বলল নৌকাই আয় রাজা সাহেব বাইরে বেজাই শীত বিলের মাটি থেকে মনি নৌকোর উষ্ণ আরামদায়ক অভ্যন্তর পাটাতনের একধারে ধারে হেরিকেন জ্বলছে লালাভু আলো ছড়িয়ে পড়েছে চারপাশে একটা রেশমি গালিচা বিছিয়ে দিল শঙ্খিনী তারপর রাজা সাহেবের পাশে নিবিড় হয়ে বসল অভিমানী গলায় শঙ্খিনী বলল তুরলেইগা সেই বিকাল থিকা পথের দিকে চাইয়া বৈশ্যা রইছি তুর দেখাই নাই আমার লেইগা তোর মনে কোন দরদ নাই জানি বুঝছি আর কোনো শয়তানি নেই তুরে মন্তর করছে ধুল পড়া দিচ্ছে তুর মনে আমিও বাইদ্যার মাইয়া বেবাক মন্তর কাটান কইরা দিমু তুই আইজ রাইতে আমার কাছে থাকবি শঙ্খিনীর দিকে তাকিয়ে থাকতে থাকতে রক্তে রক্তে আদিম যাযাবর যেন কথা কয়ে উঠল রাজা সাহেবের মাতাল দৃষ্টির উপর একটা মাকড় সাজানো জাল বুনতে শুরু করেছে বাইরে বিল হু হু বাতাসের হাহাকার আর এই নির্জন নৌকার পাটাতনে অপরূপা এক বেদের মেয়ে তার জাফরানি ঘাগরায় রেশমি কাঁচুলিতে সুরমাটানা চোখে শীতের এই রাত আশ্চর্য এক রহস্য মাখিয়ে দিয়েছে রমণীয় এক লাস্য জড়িয়ে দিয়েছে হৃদপিণ্ডের ভেতর হাজারটা ডাক দ্রুত তালে বেজে উঠল রাজা সাহেবের শঙ্খিনীর বুকের কাছে ঘন হয়ে এলো সে শঙ্খিনী বলল আমারে পছন্দ হয় তুর আসমানির বহরে থাকলে এতদিন আমাগো সাদী হইয়া যাইত দশটা বছর দুইজনে চোখের ফারাকে থাকতাম না শঙ্খিনীর ফিস ফিস কণ্ঠ একসময় গাঢ় হল তারপর নিরবতা কিছু একটা জবাব দিত রাজা সাহেব তার আগেই নৌকর ভেতরে এলো পালঙ্ক তার পেছনে আতরজান যান গহর আর ডহর বিবি অনেকগুলো দেশি মদের বোতল এনেছে তারা মাটির শান্তিতে এনেছে নানা স্বাদের নানা রঙের মাংস জলপিপি ঝোলছে ঝলসে এনেছে মাংসের পিণ্ডটা কদম ফুলের আকার নিয়েছে কুচিলা সাপের কাবাব ইমলি পাখির ছালুন খাসির মাংস দিয়ে কোরমা বানিয়েছে ওরা মদের বোতল আর মাটির সানকিগুলো পরিপাটি করে সাজিয়ে দিল বিবি চারিদিকে একবার তাকালো রাজা সাহেব পাটাতনের একপাশে পাশে কাঁথা কানির পাহাড় জড়িবুটির ডালা শঙ্খনাগ চক্রচূড়ের অজস্র ঝাঁপি নিরবধি কাল থেকে বেদে নৌকার সেই এক স্থির চিত্র সেই অক্ষয় শিল্প রাজা সাহেবের দৃষ্টিটা চক্রাকারে ঘুরপাক খেতে খেতে আচমকা পালঙ্কের ওপরে সে পড়ল উন্মনা চাপার মতো একটি মেয়ে রাঙার দূরে শাড়ি পরেছে হিজল ফুল ভিরু ভিরু চোখে শান্ত গৃহাঙ্গনের ছায়া রাজা সাহেবের দৃষ্টি স্নিগ্ধ হল পালঙ্কের দিকে তৃষিত চোখে তাকিয়ে রইল সে নির্নিমেষে মনে হল ওই শান্ত চোখের ছায় তার কামনা চরিতার্থ হবে তার ঘরের স্বপ্ন সার্থক হয়ে উঠবে একই গালিচার উপর দুটি নারী শঙ্খিনী আর পালঙ্ক শঙ্খিনীর দিকে তাকালে দৃষ্টিতে নেশা লাগে চেতনায় ঘোর ঘোর মাতন জাগে স্নায়ুগুলো ধনুকের ছিলার মতো উত্তেজিত হয় আর পালঙ্ক ছায়া দেয় দৃষ্টিকে প্রসন্ন করে স্নিগ্ধ মায়ায় দু চোখ ভরে দেয় শঙ্খিনী বিজুরি পালঙ্ক ভুঁই চাপা এখনো পালঙ্কের দিকে তাকিয়ে আছে রাজা সাহেব আচমকা বাঘের মতো গর্জে উঠল শঙ্খিনী এই পালঙ্কি এই নটি মাগি ভাগি খান্তিকা চমকে উঠল পালঙ্ক কখন যেন শান্ত চোখ দুটি রাজা সাহেবের দৃষ্টিতে সমর্পণ করেছিল সে খেয়াল ছিল না রাজা সাহেবের মুগ্ধ চোখে অপরূপ ইঙ্গিত পাঠ করেছে সে শঙ্খিনীর গর্জনে চকিত হল পালঙ্ক ত্রস্ত চোখ দুটো সরিয়ে নিল আর একদিকে তারপর উঠে দাঁড়াল শঙ্খিনীর নির্দেশ নৌকার বাইরে যেতে হবে আচমকা ব্যগ্র হাত বাড়িয়ে পালঙ্কের আঁচল ধরে ফেলল রাজা সাহেব যাও কই না গরি বস বস এত সব বানাইয়া আনলা খাইবা না শঙ্খিনী বলল উড়ে ছাইরা দে রাজা সাহেব উমদ খায় না মাংসও ছাড়ান দিচ্ছে একেবারে বৈষ্টমী হি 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 খিলখিল হাসির তুফান তুলল শঙ্খিনী রাজা সাহেব বলল আমিও তো মদ খাওয়ান ছাইরা দিচ্ছি কান দুটো বিশ্বাসঘাতকতা করছে না তো বলে কি রাজা সাহেব কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে বসে রইল শঙ্খিনী তারপরেই প্রবল হাসিতে ভেঙে পড়ল তবে তো তোর লগে ওই সালিক পঙ্খির ভালো মানাইবো বলতে বলতে জিভের ওপর আলাদ ছবল পড়ল যেন চমকে থেমে গেল শঙ্খিনী আর চোখ চকিতে মিলিত হলো আবার তারপরেই অর্থময় দৃষ্টি সরিয়ে নিল পালঙ্ক আর রাজা সাহেব খানিক পর নৌকোর ছই থেকে বেরিয়ে গেল পালঙ্ক তার পেছনে পেছনে বাইরের নিচ্ছেদ অন্ধকারে মিলিয়ে গেল বিবি গহর আর আতর আতরযান বাইরে শীতের রাত্রি আরো গহন হয়েছে আরো নিবিড় হয়েছে প্রেতিনীর কান্নার মতো বাতাস বেজে চলেছে সাঁ ঘাসের মধ্য দিয়ে বিলের পারে আগুনের কুণ্ডটার চার পাশে যাযাবরেরা আরো ঘন হয়ে বসেছে শীতার্ত রাত্রি তাদের উৎসাহ স্থিমিত করে দিয়েছে এখন আর আনন্দিত চিৎকার সোনাই বিবির বিল কাঁপিয়ে তুলছে না এদিকে শঙ্খিনীর নৌকই পাটাতনের ওপর হের আলোটা স্থির হয়ে রয়েছে রাজা সাহেবের সীমানায় অন্তরঙ্গ হয়ে এলো শঙ্খিনী মাদকতা ভরা গলাই বলল দূরে ছাড়া আমি থাকতে পারুম না রাজা সাহেব সাঁচা কথা সাঁচা যে কসম খাইতে কইস সেই কসম খামো তুই আমার হ রাজা সাহেব নিবিড় আকুলতা ফুটে বেরুল নাগিনী কন্যার কণ্ঠে তাই যদি হয় তবে চল আমরা ঘর বান্দি ছানাপোনা হইব যাবি শঙ্খিনী দুটি বাহুর বৃত্তে শঙ্খিনীকে বন্দি করে ফেলল রাজা সাহেব গেরামে গেরামে চাষি গো দেখছ কি বাহারের স্বামী আর বউয়ের পীড়িত তোর মনে ধরে না সেই সকল ভালো লাগে না লাগে তো কিন্তু এই বহর আরো ভালো লাগে এই ভাইস্যা ভাইস্যা বেড়াইতে সাপ নাচাইতে বিষ নামাইতে আরো ভালো লাগে আমাগো বাজান আছিল বাইদ্যা দাদা নানা আছিল বাইদ্যা তাগো রক্ত শরীরে রইছে বেবজিয়া বহর কেমনে ঘর বান্ধুম না না রাজা সাহেব এই মতলব ছাড়। বিশহরির গুণাহ লাগলে বেবাক ছাড়খার হইয়া যাইব তুই আবার আগের মতো হ আমি উই বিশহরি মানি না অত্যন্ত নির্মম শোনালো রাজা সাহেবের কণ্ঠ অনেক দিন বহর ছাইরা যাওয়ানের ইচ্ছা ছিল নানা ঝামেলাই পারি নাই এইবার যাইতেই হইব রাজা সাহেবের আলিঙ্গনের মধ্যে একেবারে পাথর হয়ে গেছে শঙ্খিনী পুরোপুরি নিষ্প্রাণ মেরুদণ্ড বেয়ে হিমধারা নামতে শুরু করেছে তার রক্তের প্রতিটি কণায় কণায় দেহের প্রতিটি কোষে কোষে সে বিষ কন্যা এই জল বাংলার খালে বিলে নদীতে ভেসে ভেসে লক্ষিণ পাহারা দেয় সে তার বিশ্বাস আজন্ম বেদেরা বিশহরীর আদেশে ভেসে বেড়াচ্ছে এ ঘাট থেকে সে ঘাটে এক বন্দর থেকে আরেক গঞ্জে এক জনপদ থেকে দূরতম কোনো গায়ে ভাসমান বহর থেকে তাদের কোনোদিনই মুক্তি নেই নীরের প্রেম তাদের জীবনে অভিশাপ হয়ে আসে এই বেবাজিয়া জীবন শত বাহু দিয়ে বেঁধে রেখেছে তাদের এখান থেকে পালিয়ে গেলে আর নিস্তার নেই এক সময় রাজা সাহেবের বাহু শিথিল হল সে বলল আমি এইবার যাই শঙ্খিনী আরনাদ করে উঠল শঙ্খিনী তুই তো কিছুই খাইলি না খিদা নাই একেবারে তুই চৈল্লা রাজা সাহেব একটা রাই তোরে পামু না নিজের মতো কইরা বিষকন্যার দু চোখে বিন্দু বিন্দু জল জমল শিশিরের মতো অশ্রু রাজা সাহেব হাসল তুই তো আমার চাস না কেমনে তুরে পামু ক এই বহর ছাইরা আমার লগে যাইতে হইব পারবি বাইদানি আছিলি হবি কিষণের বউ পারবি হো হো করে হেসে উঠল রাজা সাহেব একদিকে রাজা সাহেব আরেক দিকে যাযাবর জীবন বিষ বেদের মেয়ে এসে বিষহরির আদেশ অমান্য করে কেমন করে কেমন করে দলিত করে জন্ম জন্মান্তরের সংস্কার একদিকে জীবনের প্রথম পুরুষের উষ্ণ প্রেম আর একদিকে যাযাবর জীবনের উর্ণনাভ নেশা দিশাহারা হয়ে গেল শঙ্খিনী এলোমেলো গলায় বলল আমারে ইট্টু ভাবনের সময় দে রাজা সাহেব ভাইবালই তুই আবার আসবি তো আসুম নিশ্চয় আসুম দুর্বহরের আরেক পিড়িতে পড়ছি আমি আইতে তো হইবই না আইলে মনটা ফাকুর ফাকুর করব রহস্যময় গলায় হেসে উঠল রাজা সাহেব অজানা এক আশঙ্কায় কেঁপে উঠল শঙ্খিনী রাজা সাহেবের হাসির ইঙ্গিতটা বারবার ধরতে গিয়েও ধরা যাচ্ছে না আচমকা চোখ দুটো তুলে দেখল রাজা সাহেব কখন যেন চলে গেছে এই শূন্য নৌকো এই শূন্য মন গালিচার উপর পরিপাটি সাজানো অসংখ্য সুখাদ্যের শানকি সব মিলিয়ে চেতনাটা যেন জ্বালা করে উঠল একরাশ রাস গলিত পিণ্ডের আকারে একটি নাম গলা বেয়ে উঠে আসতে চাইল শঙ্খিনীর সেই নাম সম্ভবত পালঙ্কের অসহ্য এক জ্বালাকে কয়েকটা ঢোক গিলে ঠেকাতে চেষ্টা করলো শঙ্খিনী প্রচণ্ড আক্রোশে মনটা ফুলতে লাগলো ফুঁসতে লাগলো দুলতে লাগলো দাম ঘাসের ঘন জঙ্গলে ঝিঁঝিদের বাজনা বাজছে পাল্লা দিয়ে ঐক্যতান শুরু করেছে ব্যাঙেরা বন হিজলের পাতায় পাতায় সবুজ পান্নার মতো জ্বলছে শত শত জোনাকি আর সোনাই বিবির বিলে গাঢ় হয়ে নামছে অন্ধকার ঘনতম হয়ে ঝরছে শীতের রাত্রি সবুজ ঘাসের পথ আঁকা বাঁকা এবড়ো খেবড়ো একটু অসতর্ক হলেই একেবারে মাধ্যাকর্ষণ সতর্ক পা ফেলে ফেলে এগোতে থাকল রাজা সাহেব তিনটে কষার ঝাড় পার হয়ে এসেছে সে পেছনে ফেলে এসেছে ক্ষুদ্র জল খালের পাঁচটা বাঁক চলতে চলতে একবার ফিরে তাকালো সে এখান থেকে শঙ্খ বহরটা নজরে আসে না দূরের কষার জঙ্গলটার আড়ালে বেদেদের অগ্নিকুণ্ডটা অদৃশ্য হয়ে গেছে শীতার্ত বাতাস অনাবৃত চামড়ার ওপর চাবুকের মতো কেটে কেটে বসছে অসহ্য যন্ত্রণায় কুকুরে আসছে পেশিগুলো আঙুলের ডগাগুলো ঝিঁঝিঁ করছে রাজা সাহেবের মনে হলো চামড়া ফেটে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে আসবে দ্রুত পা চালিয়ে দিল সে অনেকটা পথ এখনো তাকে পেরিয়ে যেতে হবে তারপর উষ্ণ বিছানার আশ্বাস সামনে একটা পিয়াল গাছের নিচে এসে থমকে দাঁড়ালো রাজা সাহেব একটি স্নিগ্ধ আহ্বান দ্রোণ ফুলের মতো ফুটে উঠল সেখানে রাজা সাহেব চুমকে উঠল রাজা সাহেবের কণ্ঠ কে আমি পালঙ্ক পিয়ালের আড়াল থেকে রাজা সাহেবের সামনে এসে দাঁড়ালো পালঙ্ক স্নিগ্ধ গলায় সে বলল সেই কখন থিকা তোমার লেইগাত খাড়াইয়া আছি অস্পষ্ট একটা ছায়াচিত্রের মতো দাঁড়িয়ে আছে পালঙ্ক ঘন অন্ধকারে পরিষ্কার দেখতে পাচ্ছে না রাজা সাহেব তবু তার মনে হলো পালঙ্কের ভিরুভিরু দুটি চোখ প্রদীপ হয়ে জ্বলছে কোমল সৌরভে পিয়ালের ছায়াতলকে যেন ভরিয়ে দিয়েছে মেয়েটা রাজা সাহেব বলল আমি জানতাম তোমার দেখা আবার পামু থরথর গলায় পালঙ্ক বলল শঙ্খিনী রে তুমি যা কইছো আমি বেবাক শুনছি আরিপাইত্তা আমি ওই ঘর চাই বহরে আর ভাসতে ভালো লাগে না তুমি আমারে লইয়া যাইবে কোনখানে গৃহস্থি পাতুম আমরা সংসারী হমু নিবা আমারে যাইবা তুমি আমার লগে ব্যাকুল আগ্রহে পালঙ্কের কাছাকাছি এগিয়ে এলো রাজা সাহেব সহসা কি ঘটে গেল যেন রক্তের ভেতর রাজা সাহেবের বুকের মোহানায় নদী হয়ে মিশল পালঙ্ক একসময় গাঢ় গলায় রাজা সাহেব বলল এইবার যাই রাইত অনেক হইল পালঙ্ক আবার আসবা তো তুমি আবার কবে দেখা পামু তোমার আকুল শোনাল পালঙ্কের কণ্ঠ রোজ রোজ আমি আসুম তোমার বহরে বহরে না বহরে শঙ্খিনী আছে কাইল সাজুবেলাই আবার এইখানে আইশো রাজা সাহেব আমার মাথার কিরা রইল। তুমি না আইলে গলায় রশি দিমু নিঘাত উনমনা ভুইচাপার মত মেয়ে পালঙ্ক বেদেনি হয়েও তার রক্তে রক্তে নাগিনীর বিষ নিঃশ্বাস ছড়িয়ে যায়নি তার মন আজ প্রথম পুরুষ চেতনায় সুরভিত হলো মুখরিত হল তাই আসুম তুমি যখন চাও তাই হইব এইখানেই তোমার লগে মিলতি মিলতিহমু একসময় রাজা সাহেব চলে গেল আর লঘু দেহ একটা পারাবতের মতো উঠতে উঠতে ঘাস বিছানো পথের উপর দিয়ে ফিরে যেতে লাগলো পালঙ্ক পরদিন সোনালী বেলা শেষে আবার এলো রাজা সাহেব আর এলো পালঙ্ক পিয়ালের ছায়াতল আর শীতের গধুলি ক্ষণ মদির হল শান্ত যাযাবর আর বিষকন্যা দুজনেই শুনেছে গৃহী সাপুরের বাসি তার পরের দিনও এলো দুজনে তার পরের দিনও তারপর দিনের পর দিন প্রতিটি বেলা শেষ মনোরম মাধুর্যে ভরে যেতে লাগল নিবিড় গলায় রাজা সাহেব বলল আরো কাছে আসো বাইদানি ঘনপক্ষ দুটি ভিরু ভিরু চোখ তুলে পালঙ্ক বলল বাইদানি না বউ ক মধুর কণ্ঠে রাজা সাহেব বলল বউ বুকে আসো বউ শব্দটির মধ্যে কত সুধা কত অমৃতের স্বাদ মন ইমলি পাখির পাখনা হয়ে উড়তে চায় মুগ্ধ গলাই পালঙ্ক বলল আমি তো তোমার বুকেই রাজা সাহেব। বুকে না মনের ভিতরে আসব। সাহেবের বুকের ওপর ভীরু চোখ বুঝে এলো পালঙ্কের নিঝুম হয়ে রইল দুজনে পিয়ালের ছায়াতলে দুটি হৃদপিণ্ড পাশাপাশি দুলতে দুলতে অনেক কথা বললো অনেক গান ছড়ালো অনেক অনুরাগের সৌরভে ভরে গেল এক সময় রাজা সাহেব বলল তোমারে সাদিকৈররা নিয়া যামু বউ কবে বর্ষার দিনটা আসুক কোথায় নিবা চর বেহুলাই সেইখানে কিষানীরা ঘর বানতে আছে আমরাও ঘর বান্ধুম তোমার বহরের কি হইব শঙ্খিনীরে দিয়া যামো আমার লেজ্ঞা তার মনে বড় পীড়িত কি করুম ও তো ঘর বানতে চায় না বহরই ওর কাছে পড়ো একটা গাঢ় বেদনার ছায়া এসে পড়ল রাজা সাহেবের কণ্ঠে তাছাড়া আমি তার বহর থিকা তোমারে নিম তোমার দাম দিতে হইব তো বহরটা শঙ্খিনীরেই দিয়ে যাব অনেকক্ষণ নিরবতা এক সময় পালঙ্ক বলল তা ঠিক রোজই যখন বহত্রিকা পলাইয়া আসি তখন দেখি তোমার লেইগা সাইজা গুইজা বৈশা আছে শঙ্খিনী আমারে চাইর দিক থেকে পাহারা দেয় কত কষ্টকরই রাজে আইতে হয় খোদ বিশহরি জানে তোমার কাছে আসি জানতে পারলে একেবারে জানে খাইয়া ফেলাইব শঙ্খিনী কেন কেন আবার উর ভোগের জিনিস আমি কাইডা নিলাম তো ও আমারে ছাইডা দিব আমি হইলে দিতাম অপরূপ চোখে রাজা সাহেবের দিকে তাকিয়ে রইল পালঙ্ক একেবারেই নিষ্পলক আরো একটা বেলা শেষ এলো এলো শীতের নির্মেঘ আকাশ থেকে বজ্রপাত নিয়ে আচমকা একটা দুর্ঘটনা নিয়ে পিয়ালের ছায়াতলে আজও এসেছে রাজা সাহেব এসেছে পালঙ্ক চারপাশে আদিগন্ত বিল প্রসারিত হয়ে রয়েছে মাথার ওপরে অনাবরণ আকাশ বাধাবন্ধনহীন প্রকৃতির মতোই প্রেম এখানে উদ্দাম বেপরোয়া পিয়ালের ছায়াতলে দুটি মন দুটি কামনা দুটি দেহ এক হয়ে মিলে গিয়েছে ফিস ফিস গলায় পালঙ্ক বলল আর তো একা থাকতে পারি না রাজা সাহেব রাইতে আতরজানের পাশে শুইয়া ঘুম আসে না খালি উস করি মনটা পঙ্খী হইয়া উড়াল দিতে চাই তোমার কাছে রাজা সাহেবের কণ্ঠে নিশ্চিত প্রতিশ্রুতি আর কয়টা দিন পালঙ্ক বর্ষার আগে তো যাওন যাইব না আর কয়টা দিন ধৈর্য ধরব আর যে পারি না রাজা সাহেবের বুকের ওপর বৃষ্টির মতো ঝুরঝুর করে যেন ঝরতে লাগলো পালঙ্ক আর পারি না হারাম জাদি নটি মাগি ঢোড়া সাফ হইয়া আমার বুকে ছবল দিতে চাও সামনের লাটা বনটার পাশে কখন যেন এসে দাঁড়িয়েছিল শঙ্খিনী একটা মধুর স্বপ্নের আবেশে ডুবতে ডুবতে খেয়াল ছিল না কারো রাজা সাহেবেরও নয় পালঙ্কেরও নয় শঙ্খিনীর কুপিত চোখে খরিশ চাপের ফনা দেখতে পেল পালঙ্ক তার ক্রুদ্ধ বুকে উত্তাল ঢেউ ভাঙছে দ্রুত শ্বাস প্রশ্বাসের তালে তালে বুকটা ওঠানামা করছে পাথর হয়ে গিয়েছে দুজনে রাজা সাহেব আর পালঙ্ক অসহায় দৃষ্টিতে তাকিয়ে রয়েছে তারা প্রখর গলায় চেঁচিয়ে উঠল শঙ্খিনী জুলফিকার লাটা বনের আড়াল থেকে একটি হিংস্র শব্দ ফুটে বেরুল গর সঙ্গে সঙ্গে কালপুরুষের আবির্ভাব দুটি লালাভ চোখে নিশ্চিত মৃত্যু ঝিলিক দিল জুলফিকারের পাহাড়ের মতো বিশাল দেহখানা উত্তেজনায় ফুলে ফুলে উঠছে হাতের ব্যগ্র আঙুলগুলো বারবার মুঠি পাকিয়ে কি যেন গুঁড়ো গুঁড়ো করবার মোহড়া নিচ্ছে আতঙ্কে আর্তনাদ করে উঠল পালঙ্ক ও বাজান তারপরে রাজা সাহেবের বুকের মধ্যে মুখখানা লুকিয়ে ফেলল সরাহত শালিকের মতো থর করে কাঁপছে সে বাজান বাজানের সাদী দেখামুনা তুর রোজ আমি সাইজা গুজ্জা বৈশ্যা থাকি রাজা সাহেবের লেইগা আর হারাম জাতি কাল না পুরুষের ইখানে আইসা ভোগ করে একেবারে জানে খাইয়া ফেলামুনা আমার কলিজার উপর ছোবল ছস তুরে আমি শকুন দিয়া খাওয়ামু গর্জে গর্জে উঠতে লাগলো শঙ্খিনী তার দুটি চোখে পিঙ্গল আলো জ্বলে জ্বলে উঠতে লাগলো জুলফিকার রে বহরে লইয়া যা উফ! তুর মনে এত বিষ ঢোড়া সাপ একেবারে নাগ হইয়া বসছ বিষ দাঁত জম্মের মতো কামাইয়া দিমু তোমার অতিকাই একটা গরুর পাখির মতো ঝাঁপিয়ে পড়ল জুলফিকার বিশাল একখানা থাবাই পালঙ্ককে ছিনিয়ে নিল সে সামনের লাটা বোন চুরমার করে পালঙ্ককে শূন্য তুলে মিলিয়ে গেল জুলফিকার এক পিণ্ড দলিত সবুজ ছত্রখান হয়ে পড়ে রইল লাটা বনে আকস্মিক একটা দুর্ঘটনায় একেবারে হতবুদ্ধি হয়ে গিয়েছিল রাজা সাহেব জুলফিকারকে ঠেকাবার চেষ্টা করতে পারেনি সে পারলোও না দেহ মন কেমন যেন বিবশ হয়ে গেছে তার এক সময় শঙ্খিনীর দৃষ্টি থেকে খরিশের ফনা মুছে গেল বুক থেকে উত্তাল ঢেউ সরে গেল জাফরানি ঘাগরায় রেশমি কাঁচুলিতে দুরায়ত চোখে মধিরতা মাখিয়ে সামনে এসে দাঁড়ালো শঙ্খিনী আশ্চর্য মধুর গলায় ডাকল সে রাজা সাহেব এতক্ষণে হতভম্ব ভাবটা অনেকখানি কেটে গেছে রাজা সাহেবের চেতনা থেকে সে বলল কি আচ্ছা আমার থিকা কি কি বেশি সুন্দর না তবে উড়ে তুর মন্দিরই কেন তুই আমার হ রাজা সাহেব আকুল আবেদনের মতো শোনালো শঙ্খিনীর গলা রাজা সাহেবের নিঃশ্বাসের সীমানায় ঘন হয়ে এলো তুই তবে আমার হ আমার লগে ওই চরবেহুলাই চল লাশ্যময় দেহ কেমন পাণ্ডুর হয়ে এলো শঙ্খিনীর বিবর্ণ গলায় সে বলল কিন্তু এই বহর বিশহরী ইয়াগো যদি গুণা লাগে রাজা সাহেব বলল আশ্চর্য নিষ্পৃহ দেখালো তাকে তুই সুন্দর তুই ভালো সংখিনী কিন্তু তুই বিষ বাদ্যানি তুই তো ঘরের বউ হইতে পারবি না এই বহরও ছাইরা যাইতে পারবি না কোনোদিন কিলো পারবি কয়দিন ভাইবালই তুই ঘরের বউ হইতে পারবি না তা হইতে পারে পালঙ্ক পালঙ্কেরে তুই আমারে দে শঙ্খিনী শঙ্খিনীর হাত দুখানা নিজের মুঠিতে তুলে নিল রাজা সাহেব আচমকা খানিকটা বিদ্যুৎ চমকে গেল যেন শঙ্খিনীর শিরাই শিরাই প্রচন্ড একটা ঝটকায় রাজা সাহেবের মুঠি থেকে নিজের হাত দুখানা ছিনিয়ে আনলো তারপর ঊর্ধ্বশ্বাসে দৌড়ে লাটাবনের উপর দিয়ে উধাও হলো আর বিমুরের মতো নাগমতি বেদেনীর পলায়নের বিজুরি রেখা দেখতে লাগলো রাজা সাহেব আরো কয়েকটা দিন পার হলো শীতের সকাল রোদের তুলি টানলো সোনাই বিবির বিলে তারপর দুপুরে সেই রোদের তেজ বাড়লো তার উপর বেলা শেষ পেরিয়ে পাণ্ডুর রাত্রি ঝরল সকাল দুপুর বিকেলের পুনরাভিনয় চললো এই কটা দিন সেদিন পিয়ালের ছায়াতল থেকে পালিয়ে এসে হাজারমণি নৌকর পাটাতনে আছড়ে পড়েছিল শঙ্খিনী সারা দেহ ফুলে ফুলে উঠেছিল হৃৎপিণ্ডটা দুলে দুলে উঠেছিল আর হু হু ধারায় দু চোখে অবারণ বন্যা নেমেছিল বিষকন্যার একটা তীক্ষ্ণ পরাজয়ের অপমানে তার ফুসফুসটা যেন ফেটে শত ফালা হয়ে যাবে মনে হল পালঙ্ক উন্মনা চাপার মতো একটা মেয়ে শালিক পাখি বলে তাকে সৌভাগ করে শঙ্খিনী সেই ভীরু চোখের শান্ত আজদার প্রতিদ্বন্দ্বী তার একান্ত পুরুষের প্রখর থাবা বসিয়েছে রাজা সাহেবের রক্তে ওপর রক্তে নীড়ের প্রেম আরো নিবিড় করে ছড়িয়ে দিয়েছে আরো গহন করে মিশিয়ে দিয়েছে গৃহী পৃথিবীর বিষ এ বিষ তোলার মন্ত্র শঙ্খিনীর অজানা এ সাপের ছোবল বিষকন্যাকেও বিষে জর্জর করে তুলেছে কিছুক্ষণ পর আরক্ত চোখে উঠে বসেছিল শঙ্খিনী রাজা সাহেবের রক্তে রক্তে নীড়ের প্রেম আরো নিবিড় করে ছড়িয়ে দিয়েছে আরো গহন করে মিশিয়ে দিয়েছে গৃহী পৃথিবীর বিষ এ বিষ তোলার মন্ত্র শঙ্খিনীর অজানা এ সাপের ছোবল বিষকন্যাকেও বিষে জর্জর করে তুলেছে কিছুক্ষণ পর আরক্ত চোখে উঠে বসেছিল শঙ্খিনী চোখ দুটো তার অগ্নিশিখার মতো জ্বলছে জোরে জোরে শ্বাস টানছে সে হ্যাঁ একটি ইঙ্গিত করলে এই মুহূর্তে পালঙ্কের মুন্ডটা উপড়ে আনতে পারে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলতে পারে পারাবতের মতো লঘু দেহটা দ্রোন ফুলের পাপড়ির মতো এই সোনাই বিবির বিলে ছড়িয়ে ছড়িয়ে দিতে পারে পালঙ্কের ছিন্ন শরীরের প্রতিটি অংশ কিন্তু কিছুই করল না শঙ্খিনী প্রতিটি কণিকা প্রখর হয়ে উঠেছে প্রতিশোধ তাকে নিতেই হবে তিল তিল অত্যাচারে আঘাতে আঘাতে পালঙ্ককে ক্ষয়িত করবে সে ভূঁই চাপা মেয়ে জানে না কি নিষ্ঠুর দাবাগ্নের দিকে কি নির্মম দুঃস্বপ্নের দিকে হাত বাড়িয়েছে সে পানহা পাশের একটা ডোরার মধ্যে পালঙ্কুকে বন্দি করে রেখে দিল শঙ্খিনী শীতের রাত এখন আরো গভীর আরো গাঢ় হয়ে উঠেছে আকাশে ফুটে বেরিয়েছে সপ্তর্ষি বাইরের পাটাতনে এসে তীক্ষ্ণ গলায় ডাকল শঙ্খিনী জলফিকার একটু পরেই কালপুরুষের আবির্ভাব হল এক হাতের মুঠিতে বিশাল একটা লোহার শিখ সেটার মাথা টকটকে লাল আগুনে পুড়িয়ে এনেছে জুলফিকার তার আরেক হাতে ভাতের শানকি একটা প্রেতায়িত শব্দ তরঙ্গিত হয়ে উঠল আকাশ তলে তারপর পানা ঘরের পাশের কামরায় তালা খুললো শঙ্খিনী পাটাতনের ওপর একটা নিভু নিভু কুপি জ্বলছে তার পাশে ধনুকের মতো বেঁকে রয়েছে পালঙ্কের দেহটা সে দেহ অনাবৃত শীতার্ত শঙ্খিনী হিস করে উঠল এই কাল নাগ ওট শীতের রাত্রেই স্নায়ুতে স্নায়ুতে তন্দ্রা ছড়িয়ে দিয়েছিল পালঙ্কের শঙ্খিনীর হিসিসানিতে হিসানিতে ধর্মড়িয়ে উঠে বসলো সে তারপর অমানসিক গলায় আকাশ ফাটানো চিৎকার করে উঠল কেননা ওঠার আগেই জুলফিকার তার কপালে জ্বলন্ত শিকটা দিয়ে একটা তিলক এঁকে দিয়েছে খলখল উদ্দাম হাসিতে ভেঙে পড়ল শঙ্খিনী কিলোকাল নাগ আমার নাগরের আর কাইড়া নিবি এই জনমের লেইগা ওই ঘর ওই স্বামী শিকাই তুইল্লা রাখ হাসতে হাসতে পালঙ্কের কাছে অন্তরঙ্গ হয়ে বসে পড়ল শঙ্খিনী তুর কপালে বৈষ্ণমী লাখান সাতটা তিলক দিছি। কাইল একখান আরসি দিয়া যামু দেখিস কিলো রাজা সাহেবের উপর এখনো তোর টান আছে অখন কেন সারা জনম থাকব পীড়িতের জোরে তো মনের মানুষের ধৈর্য রাখতে পারো না আমার ওপর তার শোধ লও আশ্চর্য জল ভরা চোখে তাকিয়ে রইল পালঙ্ক ও ত্যাজ অখনো আছে দেখি কাল নাগের আচ্ছা আর কয়দিন থাকে আমিও দেখুম আমিও বিশ বাইদ্যানি আর বিশ ছাড় পার পারবিষ বেবাক তুলনের মন্তর আমার জানা আছে ভাতের শানকিটা পাটাতনের ওপর রেখে বাইরে বেরিয়ে এলো জুলফিকার তার পেছনে শঙ্খিনী তালাটা বন্ধ করে আকাশের দিকে একবার দৃষ্টিটা ছড়িয়ে দিল সে কিছুতেই ধরতে পারছে না কোন নিরাপদ আশ্রয়ে দাঁড়িয়ে এত তেজ সংগ্রহ করছে পালঙ্ক কনায় কনায় শক্তি আহরণ করে নিজেকে দুর্জয় করে তুলছে দিনের শেষে সপ্তর্ষি জাগা রাতে একবার আসে শঙ্খিনী আর জুলফিকার এক কি ভাত আর কপালের ওপর আগ্নেয় শিকের একটি দহন রেখা এঁকে চলে যায় আজকের মতো তার পর্ব শেষ হল নিজের নৌকায় আস্তে আস্তে একটা নিষিদ্ধ ভাবনায় মনটা ভরে গেল শঙ্খিনীর যে নীড়ের প্রেরণা পালঙ্ককে কনাই কনাই উত্তাপ দিয়ে শক্তি দিয়ে দুর্বার করে তুলছে রাজা সাহেবের যে প্রেমের আশ্বাসে দুর্জয় হয়ে উঠেছে পালঙ্ক সেই নীড় সেই প্রেমের আলিঙ্গনে নিজেকে সমর্পণ করলে কেমন হয় কেমন হয় এই যাযাবর বহর থেকে পালিয়ে গিয়ে রাজা সাহেবের স্নিগ্ধ কামনার হাত ধরে কোনো বনস্পতির নিভৃত ছায়াই কল্যাণবধূ সাজলে মধুর একটি গৃহাঙ্গন রচনা করলে পরের দিন সকালে তিনটে লোক এলো সোনাই বিবির বিলে বাজিতপুরের বারুই মহাজন পাঠিয়েছে তার বাড়ির উঠোনে কাল রাত্রে সাপে কেটেছে এক ভাগ কৃষণকে এই মুহূর্তে হুহু তুফানের মতো ছুটে যেতে হবে সেখানে বিশ্বহরীর নির্দেশ সাপে কাটার খবর এলেই তাদের ছুটতে হয় কাঁধে বিষ পাথর মেটে সরার ডালা আর মাথায় জড়িবুটির ঝাঁপি সাজিয়ে নিল সংখিনী। ইরানি নৌকার বাদামের মতো নানা রঙের একটা ঘাঘরা দুলিয়ে দিল কোমর থেকে তারপর পানা মধ্যে চলে এলো সঙ্গে যাবে ডহর বিবি কানহা ঘর এই ঘরের মধ্যে কোনো বেদেরা এমন কিছু করে না যা অপবিত্র মনের সমস্ত অশুচিতা সমস্ত কুশ্রী ভীষণতা চৌকাঠের ওপাশে নির্বাসন দিয়ে এ ঘরে ঢোকে তারা মনকে একাগ্র করে নেয় সুচি স্নান করে নেয় সামনে শ্বেত ফলকের ওপর বিশহরির মূর্তি মাটি দিয়ে নিজেরাই তৈরি করে নিয়েছে বেবাজিয়ারা সপ্তনাগের চূড়াচক্রে দেবীর অধিষ্ঠান মাথার ওপর বরুণ ছত্র ধরেছে কালীয় নাগ গজমতি হয়েছে উদয়নাগ মণিবন্ধে খৈজাতি দেবীর সুডোল বক্ষকুম্ভ কাচুলি হয়ে ঢেকেছে চন্দ্রচূড় আর শঙ্খনাগ তক্ষক আর লাউডাগা খরিস আর কালজাতি বুনে বুনে ঘাঘরা রচনা করা হয়েছে কতিতর থেকে সেই ঘাঘরা দুলিয়ে দিয়েছেন দেবী আঙুলে আঙুলে অঙ্গুরি হয়েছে সুতো শঙ্খ পায়ে জড়িয়ে জড়িয়ে মল হয়েছে দাঁড়াশ কর্ণভূষণ হয়ে দুল লুলছে সাদা চিতির ফনা সামনের ধূপাধার ধোঁয়ার রেখা ছড়িয়ে ছড়িয়ে পানহা ঘরকে সুরভিত করে তুলেছে একবার দেবী মূর্তির দিকে তাকালো শঙ্খিনী সে মূর্তি ভীষণা ওহি ভূষণা মূর্তির সামনে সাষ্টাঙ্গে শুয়ে পড়ল যাযাবরী আটটি অঙ্গ নিবেদন করে প্রণাম করল সে প্রসাদ চায় নাগমতির চোখে প্রার্থনা একটু কৃপা কণা চায় সাপে কাটা রোগী দেখতে যাবে সে দেবীর করুণা থাকলে লক্ষীন্দরের মৃত্যু বিষও সে নামিয়ে দিতে পারে তাই বাজিতপুর রওনা হবার আগে বিষহরির করুণা ভিক্ষা করতে এসেছে বিষ বিষহরি দৃষ্টিতে কি অপরূপ স্নিগ্ধতা হঠাৎ চমকে উঠল যাযাবরী একটি ভয়াল ভাবনায় একটি নিষিদ্ধ চিন্তায় সমস্ত স্নায়ুগুলো থরথর কেঁপে উঠল রাজা সাহেব পালঙ্ক সে যখন জড়িবুটির ঝাঁপি নিয়ে গৃহস্থের বাড়ি যাবে সেই সময় যদি রাজা সাহেব বহরে আসে মনের সমস্ত সুচিতার ওপর একখানা কালো পর্দা নেমে এলো শঙ্খিনীর শিউরে উঠল বেদেনি একবার দেবী মূর্তির দিকে তাকাল সে দেবীর দৃষ্টি থেকে একটু আগের প্রসন্নতা সরে গেছে প্রতিটি অঙ্গ থেকে ক্রুদ্ধ ফনা তুলে দাঁড়িয়েছে চক্রচূড় শঙ্খনাগ দক্ষিজাতি প্রলয়ের গর্জন শুনতে পেল শঙ্খিনী সে গর্জন তার কলুষিত মনকে শাসন করার জন্য ভয়ঙ্কর হয়ে উঠেছে চেতনাটা কেমন যেন স্তিমিত হয়ে আসছে যাযাবরীর রক্তের কণাগুলো ঝিমঝিম করছে মূর্ছিত হয়ে লুটিয়েই পড়তো সে বাইরে থেকে বিবির কণ্ঠ ভেসে এলো আম্মা অনেক বেইল হইয়া গেল তরাতরি করো। চোখ দুটো বুঝে পানহা ঘর থেকে রুদ্ধশ্বাসে দৌড়ে বেরিয়ে এলো শঙ্ঘিনী বিগ্রহের দিকে আর একবারও তাকাতে পারেনি সে তার মনে হল বিশহরীর মূর্তি থেকে উল্কার মতো ছুটে আসবে নাগিনীরা সারা শরীর বেয়ে কালঘাম ছুটছে শঙ্খিনীর ফুসফুস ভরে জোরে জোরে শ্বাস টানতে লাগলো সে সমস্ত স্নায়ুগুলো আর্তনাদ করে উঠল তার সে বাজিতপুর যাবে না পানিয়াঘরের মধ্যে এইমাত্র সে যে অপরাধ করে এসেছে তার প্রায়শ্চিত্ত না হওয়া পর্যন্ত মনসার কোনো মন্ত্র উচ্চারণ করার অধিকার তার নেই বাজিতপুরের মানুষ তিনটি ব্যস্ত হয়ে উঠল চলো বাইদানি অনেকটা পর যাইতে হইব কি আশ্চর্য মনের আর্তনাদ কণ্ঠ চিরে মুক্তি পেল না শঙ্খিনীর বিষকন্যাসে সাপে কাটার খবর এলেই ছুটে যেতে হয় তাদের এই পৃথিবীর সব জায়গায় মনসার আটন তার সর্বত্রগামী দৃষ্টি থেকে মুক্তি নেই যেতেই হয় তাদের নইলে সমস্ত গুণ সমস্ত মন্ত্র নিষ্ফল হয়ে যাবে বিশহরীর ক্রোধ এসে পড়বে ময়াল সাপের মতো বাজিতপুর তাকে আকর্ষণ করছে আর পানহাঘর পেছন থেকে ক্রুদ্ধ তর্জনী তুলে শাসন করছে আতঙ্কে কেঁপে কেঁপে উঠল শঙ্খিনী একসময় সম্মোহিতের মতো লোক তিনটির সঙ্গে এগিয়ে চলল সংখিনী। তার পাশে ডহরবিবি লাটা বন পেরিয়ে সরজঙ্গল জঙ্গল উজিয়ে বেত পাশে ফেলে সেই পিয়ালের ছায়াতলে একটা প্রেতলোকে এসে পড়ল যেন শঙ্খিনী অনেক দিন পর আবার রাজা সাহেবের সঙ্গে চোখাচোখি হল হঠাৎ পথ চলতে চলতে মনটাকে একাগ্র করার সূচিময় করার প্রতিজ্ঞা ছিল যাযাবরীর রাজা সাহেব সে মনটাকে আবার দিশেহারা করে দিয়েছে পিয়ালের ছায়াতলে একটি দুর্ঘটনা দাঁড়িয়ে আছে সে দুর্ঘটনার নাম রাজা সাহেব সেই মুহূর্তে রাজা সাহেবের সঙ্গে দেখা হয়ে যাবে ভাবেনি সে রাজা সাহেব বলল অনেকদিন কেড়ে দেখি না শঙ্খিনী ও গেল কোনখানে যে চিন্তাটাকে প্রবল পেশনে সংহার করতে চেয়েছিল শঙ্খিনী রন্ধ্রমুখ পেয়ে দুর্বার বেগে সেটা বেরিয়ে এলো মশালের শিখা এসে চেতনাকে ছুঁয়ে গেল গর্জে উঠল শঙ্খিনী পালঙ্কি কবরে গেছে শোন রাজা সাহেব এই বিলে তুরা থাকতে পারবি না দুই দল এক লগে যায় না আমি বাজিতপুর যাইতে আছি আইসা যেন দেখি তুরা চৈল্লা গেছ রাজা সাহেবের নির্বাক দৃষ্টির সামনে থেকে হন হন পা চালিয়ে চলে গেল শঙ্খিনী মনের মধ্যে নিষ্ঠুর একটা প্রশ্ন নির্মম একটা জ্বালা ধরে নিয়ে গেল সে সত্যিই কি সে চায় সোনাই বিবির বিল থেকে রাজা সাহেব তার বহন নিয়ে অন্য কোনো দিগন্তে উধাও হোক চলে যাক তার দৃষ্টির বাইরে তার কামনা থেকে অনেক দূরে কোনো অধুরা নিরুদ্দেশে তবে সেদিন তাকে সে এখানেই পাড়াগাঁথার প্রার্থনা জানিয়েছিল কেন কেন দুদিন পর বাজিতপুর থেকে ফিরে এলো শঙ্খিনী শরীরে অসহ্য উত্তাপ রক্তলাল চোখ এলোমেলো চুল ঘাগড়া আর কাঁচুলি শিথিল অলৌকিক কিছু যেন শঙ্খিনীর দেহ মনে ভর করেছে কোনোদিকে কণামাত্র ভ্রূপাত নেই তার উদ্ভ্রান্তের মতো পানা মধ্যে চলে এলো সে তারপর বিশুহরির বিগ্রহের সামনে নিজের দেহটিকে ছুঁড়ে দিল দুপুরের আকাশে আকাশে রঙের রোদ ছড়িয়ে পড়েছে বেবাজিয়ারা সোনাই বিবির বিলে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল একসময় সকলে ভিরু ভিরু পায়ে পানা ঘরের সামনে এসে জড়ো হল সকলের দৃষ্টি শঙ্কাই ভরে গেছে পরস্পরের দিকে তাকিয়ে তাকিয়ে একই নিরুপায় জিজ্ঞাসার উত্তর সন্ধান করতে লাগলো বেবাজিয়ারা শুধু বিলের পারে একটা শিলামূর্তির মতো দাঁড়িয়ে রইল ডহর বিবি শঙ্খিনীর সঙ্গে বাজিতপুরে গিয়েছিল সে খানিকটা পর বেদেরা পানাঘরের দরজা থেকে সরে এলো তারপর ডহর বিবির চারপাশে বৃত্তের মতো নিবিড় হয়ে দাঁড়ালো অজানা এক আতঙ্কে হাসি খুশি বেদেরা একেবারেই নিভে গিয়েছে মহব্বতের ভয়াতুর কণ্ঠটা ফিস ফিস শোনাল কিলো ডহর তুই তো গেছিলি উরুলগে বাজিতপুর ব্যাপার খান কিছুই তো বুঝতে পারছি না চন্মনে দৃষ্টিটা একবার পানাঘরের ঘরের মধ্যে ছড়িয়ে দিল বিবি। দুর্বোধ্য একটা রহস্যের মতো থরথর করে কাঁপছে শঙ্খিনী পিঙ্গল দুটি চোখের মণি থেকে খড়িত হচ্ছে লবণাক্ত অশ্রুর বন্যা সমস্ত পৃথিবী থেকে নিজেকে শামুকের মতো গুটিয়ে এনেছে সে উচ্ছ্বসিত কান্না দিয়ে নিজেকে শোধন করছে নাগকন্যা প্রায়শ্চিত্ত করছে ডহরবিবি বলল বিশ্বহরীর গুনা লাগছে উর কাটাঘর রুগী ঝাড়তে বৈশ্যা কি জানি খালি ভাবতে লাগলো তো আইল না মুখে সাপে কাটা মানুষটা নীলবর্ণ হইয়া ময়া গেল চোখের সামনে মানুষটা মরল আর উ বৈশ্যা বৈশ্যা দেখল এতটুকু ফুক করল না একেবারে বোবা হইয়া গেল যেন সংকিত দৃষ্টিটা সকলের মুখের উপর দিয়ে চক্রাকারে বুলিয়ে নিয়ে গেল অবর্ণনীয় ভয়ে বেবাজিয়াদের মুখ চোখ পাণ্ডুর হয়ে গেছে মনে হলো চোখের তারাগুলো ছিটকে বেরিয়ে আসবে তাদের বিবি আবারও বলল কাইল রাইতে উ বিশহরীর খোয়াব দেখছে তারপর বাকি রাইতটুকু দাপা দাপি করছে আর কাঁদছে বিহানে উঠা দেখি উর গা আগুনের লাখান চোখ লাল মাতালের লাখান দৌড়াইতে দৌড়াইতে উ আইসা পড়লো এইখানে আমিও আইলাম পিছে পিছে দুপুর থেকে সন্ধ্যা এই সময়টা বিশ্বহরীর বিগ্রহের সামনে নিথর পড়ে রইল শঙ্খিনী তার দেহে এতটুকু স্পন্দন নেই তার শরীরে জীবনের চিহ্ন অনুপস্থিত সন্ধ্যা পেরিয়ে আকাশ থেকে বন্যার মতো রাত্রি নামল সোনাই বিবির বিলে এতক্ষণে উঠে বসল শঙ্খিনী দৃষ্টি থেকে ঘোর ঘোর ভাবটা সরে গেছে সারা দেহ থেকে অলৌকিক সত্তাটা মুছে গেছে শ্রান্ত দেহটি গাছ করল সে মন এখন নিরাশক্ত হয়ে গেছে রাজা সাহেব নামে একটি মরিচিকার পেছনে ঘুরতে ঘুরতে ব্রতচ্যুত হয়েছিল বিষ বেদিনী এই তার প্রায়শ্চিত্ত হলো কড়াই ক্রান্তিতে বিষহরী তার মূল্য আদায় করে নিয়েছে নাগমতির দেহ মন থেকে সাপে কাটা মানুষ সামনে ফেলে দিয়ে তার ঠোঁট থেকে সমস্ত মন্ত্র শুষে নিয়েছিল তার ধ্রুবতারার মতো একটি অকলুষ কর্তব্যে সজাগ করে দিয়েছে বিষবেদেনীর মন রাজা সাহেব নামে একটি দুর্বিপাক ছায়া হয়ে মিলিয়ে গেছে সন্ধ্যার পর এক প্রহর পার হয়েছে সীতাতুর রাতকে কাঁপিয়ে কাঁপিয়ে শিয়ালের কান্না জাগল সরবনে ঘরের পাটাতনে এসে বসেছে ময়না বিবি আর আতর যান মাঝখানে বিজুরি রেখার মতো বিবসনা শঙ্খিনী সারা দেহ থেকে ঘাগড়া খুলেছে কাঁচুলি সরিয়ে দিয়েছে প্রতিটি অঙ্গভূষণ স্তূপাকার হয়ে পড়ে রয়েছে দরজার সামনে দু হাতে বিশাল ধূপাধার নিয়ে উঠে দাঁড়ালো শঙ্খিনী আরতি শুরু হলো এই আরতি দিয়ে দেবীকে সন্তুষ্ট করতে হবে নীড় বাঁধার শেষতম রিপুকে রাজা সাহেব নামে একটি তীব্র প্রলোভনকে দেহ মনের কামনা থেকে নিশ্চিন্ন করতে হবে এই আরতি বরাঙ্গি বেদেনীর এই বিবসনা নাচ বেদে সমাজের চলিত প্রথা ধোঁয়ায় ধোঁয়ায় পানা ঘর ভরে গেল তৃতীয় প্রহরে শেষে নাচ থামল মূর্ছিতের মতো বিগ্রহের সামনে আছড়ে পড়ল শঙ্খিনী মাটির ধূপাধার ভেঙে শতখান হল রাশি রাশি জ্বলন্ত অঙ্গার ছড়িয়ে পড়ল যাযাবরীর অনাবরণ দেহে মনটা এখন অপরূপ প্রশান্তিতে ভরে আছে শঙ্খিনীর এ কদিনের প্রায়শ্চিত্তে আবার বিশ্বরীর কৃপা ফিরে পেয়েছে সে শীতের হিমভরা সকালে যাযাবরীর প্রসন্ন মন গুনগুন করে উঠল তাহার দোয়াই সূর্য ওঠে পূবের আকাশে পরাণ পাইয়া ভেলাই বৈশা লখাই হাসে হাই বিষহরির দোয়া রক্তপলাশ সকাল একসময় সোনালি হল শিশু দিন এখন কিশোর সামনের লাটা দলিত করে এলো রাজা সাহেব খালের জলে স্নান সেরে রাশি রাশি মেঘের মতো চুল রোদের দিকে ছড়িয়ে বসেছিল শঙ্খিনী রাজা সাহেবের সঙ্গে চোখাচোখি হলো রক্তটা সহসা কেমন যেন ঝনঝন শব্দে বেজে উঠল তার মাত্র একটা অসতর্ক মুহূর্ত তারপরেই আশ্চর্য সংযমে নিজেকে নিস্পৃহ করে নিল রাজা সাহেব সামনে এসে দাঁড়ালো। আমরা চৈল্লাই যাইতাম শঙ্খিনী খালি একটা কথার লাইগা রইয়া গেলাম আমার কথাখান শুনবি তুর কথা আমি জানি পালঙ্কিরে চাস তো হ তুই আমারে পালঙ্কেরে দে আমি তুরে ঠিক ঠিক দাম দিমু আমার বহরটাই তুরে দিমু দাম দিতে হইব না রে নিয়া তুই আমারে বাঁচা পালঙ্কি থাকলেও তোর কথা মনে পড়ব তোর কথা মনে পড়লে বিশ্বহরীর গোসা ইচ্ছা পড়ব আমার উপর তুই সাদি কর রে তারপর কোনোখানে যাইস গিয়া আর আমার সামনে আসিস না আশ্চর্য নির্লিপ্ত শোনাল শঙ্খিনীর কণ্ঠ সাচা কইস আমার গা ছুঁইয়া ক দেখি বিস্ময়ে উত্তেজনায় আরো ঘনিষ্ঠ হয়ে এলো রাজা সাহেব যা যা দূরে সর গায়ে বড় ঘরের গন্ধ বড় গুনা মিছা না। যা কইলাম তাই হইব পরশু দিন তুগো সাদি আমি তুগো সাদি দিমু কিছুক্ষণ দিকে তাকিয়ে রইল রাজা সাহেব এই কদিনের মধ্যে একটা জন্মান্তর ঘটে গেছে নাকি যাযাবরীর সমস্ত কামনাকে সমস্ত যৌবনের একান্ত প্রত্যাশাকে কোথায় নির্বাসন দিল শঙ্খিনী মাত্র কয়েকটি মুহূর্ত তারপরেই হালকা একটা পাখির মতো উড়তে উঠতে লাটাবনের আড়ালে মিলিয়ে গেল রাজা সাহেব আর পাটাতনের ওপর বসে ফুসফুসটা যেন স্তব্ধ হয়ে যেতে চাইলো শঙ্খিনীর কিন্তু না বুকের মধ্যে যে উত্তাল সমুদ্র ঢেউ ভাঙছে তাকে এতটুকু প্রশ্রয় দেওয়া চলবে না তাহলে বিশহরির ক্রোধ সহস্র দাবাগ্নির মতো তাকে পুড়িয়ে ছাড়খার করে দেবে শিউরে উঠল নাক কন্যা পানাঘরের দুর্গে আশ্রয় নিয়েছে শঙ্খিনী বিলের পারে মাটি কেটে ছোট পুকুর বানিয়েছিল বেবাজিয়ারা পুকুরের দুপাশে রাজা সাহেব আর পালঙ্ক দাঁড়িয়ে আছে মাঝখানে একখানা মুগার চাদর ঝুলিয়ে দিয়েছে হুমরা বেদে তাদের চারিদিকে বৃত্তের মতো নিবিড় হয়ে দাঁড়িয়েছে দুই বহরের অজস্র যাযাবর আর নাক লাল টকটকে ঘাগরা পড়েছে পালঙ্ক কপালে রক্তচন্দনের আলপনা গলায় শ্বেতপদ্মের মালা আর সারা দেহে ঝলমল করছে অপরূপ খুশির গয়না রেশমি লুঙ্গি পড়েছে রাজা সাহেব কাঁধের সীমানায় নেমে আসা থরে থরে চুলগুলো গুছিয়ে গুঁজে নিয়েছে ধনেশ পাখির পালক আজ রাজা সাহেব আর পালঙ্কের বেলা শেষের আলো এক রঙ্গিন স্বপ্ন আঁকছে দুজনের মুখের উপর দেখতে দেখতে চোখ দুটো জ্বালা করে উঠল শঙ্খিনীর প্রচন্ড শব্দ করে জানলার পাল্লা দুটো বন্ধ করে দিল সে বিলের পারে ওই ছবি তার স্নায়ুতে স্নায়ুতে একটা বিপর্যয়ের মতো ঘনিয়ে আসতে শুরু করেছে ভাতারমারির বিল থেকে আমন্ত্রণ করে আনা হয়েছে বেবাজিয়াদের বেদেকে বেদে সাদিতে পুরোহিত বেদে আর বেদিনীর মধ্যে সেতু বন্ধ তার চুলের রং ধূসর চোখের দৃষ্টি ঘোলাটে তার কোমরে ধনুক খসখসে দেহ থেকে উড়ছে। হুমরা বলল সাঞ্জর অর্থাৎ শুভ দৃষ্টি হইব দুলহা রাজি দুলহান রাজি মাথা দুলিয়ে স্বীকৃতি জানালো রাজা সাহেব আর পালঙ্ক মুগার চাদরখানা চকিতে তুলে নিল হুমরা আর ছোট পুকুরের বুকে ঝকঝকে জলের আয়নায় শুভ দৃষ্টি হলো দুটি মুগ্ধ মানব মানবীর সাদী শেষ হইল ঘোষণা করলো হোমরা বেদে সোনাই বিবির বিলকে মুখর করে শীতের বেলা শেষকে মধুর করে কলধ্বনি উঠল বেবাজিয়াদের আর সেই আনন্দিত কলরব বিস্ফোরণের মতো পানা মধ্যে ফেটে পড়ল কানের ওপর হাত চাপা দিল শঙ্খিনী বিশ্বহরের মুখের দিকে তাকালো সে আশ্রয় খুঁজলো নির্ভরতা খুঁজল বিলের পারে অগ্নিকুণ্ড জ্বালিয়ে উৎসব শুরু হয়েছে বেবাজিয়াদের গন্ডা গন্ডা মদের বোতল শূন্য হয়ে পড়ে আছে চারপাশে উত্তাল হয়ে উঠছে ঢোলকের বাজনা মাতাল হয়ে উঠছে বাঁশির সুর গুরু গুরু দুলে উঠছে সোনাই বিবির বিলের হৃৎপিণ্ড বিশাল একখানা ঘাসি নৌকই এসে বসেছে রাজা সাহেব আর পালঙ্ক তাদের চারপাশে ঘন হয়ে বসেছে বেদেনীরা নানা রঙের ঘাগরা আর কাঁচুলি ছুরির মতো ঝকমকে হাসি বিদ্যুৎ চমকের মতো কটাক্ষ একটা রঙিন অলৌকিক স্বপ্ন ঘনিয়ে এনেছে পানা ঘর থেকে একসময় শঙ্খিনী এলো মোহময়ী পালঙ্ক রাজা সাহেবকে যেন চিনতে পারা যাচ্ছে না হেরিকেনের রহস্যময় আলোতে অগুন্তি নাগকন্যার মধ্যবিন্দুতে একটি হিরক পদ্ম হয়ে জ্বলছে সে এই রাজা সাহেবকে কোনোদিন দেখেনি শঙ্খিনী এ রাজা সাহেব যেন অসত্য অবাস্তব অপলোকে তাকিয়ে রইল নাগমতি বেদের মেয়ে রক্তে রক্তে কি এক নিষিদ্ধ কামনা আবার কথা কয়ে উঠল জলের লেখার মতো চেতনা থেকে মুছে গেল বিশ্বহরীর শাসন ফিস ফিস গলায় সে ডাকল পালঙ্কি শোন একটু বাইরে আয় বিলের পারে এসে দাঁড়ালো শঙ্খিনী আর পালঙ্ক শঙ্খিনীর নিশ্বাস দ্রুত লয়ে পড়ছে চোখ দুটো দুটুকরো মনির মতো জ্বলছে স্নায়ুতে স্নায়ুতে শ্রীপ চলে বেড়াচ্ছে তার ভয়াতুর গলায় পালঙ্ক বলল কি কইবা আম্মা তুরে আমি বেবাক দিমু এই বহর সোনা দানা বেবাক তুই আমারে রাজা সাহেবের এ দে আর্তনাদ করে উঠল পালঙ্ক না না ও আমি পারুম না ঊর্ধ্বশ্বাসে ঘাসি নৌকার দিকে পালাল সে আচ্ছা কেমনে তুই আমার পুরুষের ভোগ করস দেখুম সমস্ত দেহটা দাবানলের মতো জ্বলতে লাগলো শঙ্খিনীর কয়েকটা মাত্র মুহূর্ত তারপরেই লাটা ঘন অরণ্যে লম্বা লম্বা পা ফেলে অদৃশ্য হল শঙ্খিনী এখনই তার প্রয়োজন তার একান্ত প্রয়োজন একটা জল বাংলায় বেদেদের মধ্যে একটি রীতি আছে বাসর শয্যায় যাবার আগে দুলহা আর দুলহান সাপের মালা বদল করে নাগিনীর সাক্ষে তাদের বাসর সিদ্ধ হয় রাজা সাহেব আর পালঙ্কের চারপাশ থেকে নাগকন্যারা মৌমাছির মতো চাক ভেঙে উঠে পড়েছে রাতের পরমায়ু এখন দুপ্রহর বিবি বলল থাকলো রাক্ষসী তোর পুরুষ লইয়া দেখিস পয়লা রাইতেই একেবারে গিল্লা ফেলিস না খড়ধার হাসির রোল উঠল বিল বলল সাপের ঝাঁপি কইল মালা বদলটা কইরা দিয়া যায় এই যে আমি লইয়া আইছি বাইরে থেকে ঘাসি নৌকার পাটাতনে চলে এলো শঙ্খিনী তার দু কাঁখে দুটি বাঁশের ঝাঁপি তার দু চোখের মণি দুটো শিখা হয়ে জ্বলছে তার হাসিতে তীব্র এক নিষ্ঠুরতা ইতিমধ্যে নাগকন্যাদের হাসি থেমেছে শঙ্খিনী আরো একটু এগিয়ে এলো রাজা সাহেবের হাতে একটি ঝাঁপি আর অন্যটা পালঙ্কের দিকে বাড়িয়ে বলল নে রাজা সাহেব নে এলো শালিক মালা বদল কর সন্দিগ্ধ চোখে শঙ্খিনীর দিকে একবার তাকালো পালঙ্ক তারপর দুজনেই ঝাঁপি টেনে নিল রাজা রাজা সাহেব সাহেব আর পালঙ্ক ঢাকনা সরাবার সঙ্গে সঙ্গে মতো একটা কালচিতির ফনা বেরিয়ে এলো পলকপাতের মধ্যে রাজা সাহেবের কপালে সেই ফনাটা চাবুকের মতো আছড়ে পড়ল। তারপর পাটাতনে নেমে নৌকোর জানালা দিয়ে বাইরের বিলে অদৃশ্য হলো এ কি করলি সঙ্খিনী মাতালের মতো টলতে টলতে পড়ে গেল রাজা সাহেব কপালের ওপর চুনির মতো দুটি রক্তবিন্দু ফুটে বেরিয়েছে তার শিরাই শিরাই মৃত্যুহীন বইতে শুরু করেছে একসময় হেরিকেনের আলোয় রাজা সাহেবের দেহটা নীল হয়ে আসতে লাগল স্তব্ধ হয়ে গেছে বেদেনীরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে পালঙ্ক তীব্র তীক্ষ্ণ হাসিতে বিশাল নৌকোটাতে শিউরে তুলল শঙ্খিনী কিলো শালিক পঙ্খী আমার না ভোগ করতে চাইছিলি নে ভোগ কর চাইছিল করে রাজা সাহেবের বুকে আছড়ে পড়লো শঙ্খিনী তার শরীর ঠান্ডা হতে শুরু করেছে শঙ্খিনীর তীক্ষ্ণ আর্তনাদে সারা বিল কেঁপে ওঠে এ আমি কি করলাম রাজা সাহেব কি করলাম সংখিনী ভাবলো কালচিতির বিষ তো এত তাড়াতাড়ি ক্রিয়া করে না তবে এই মাত্র সোনাই বিবির বিল থেকে যে কালচিতিটাকে সে ধরে এনেছিল তার জিভের নিচে এমন ভয়াল মৃত্যু কোথায় লুকিয়েছিল তবে কি নিজের দেহ মনের যে জ্বালা বিষ হয়ে উঠেছিল আর সেটাই সে সাপটার দাঁতে গুঁজে দিয়েছিল না কালচিতির ফনা হয়ে সেই ছবল দিয়েছে রাজা সাহেবকে ভাবতে ভাবতে নিথর হয়ে গেল নাগমতি বেদের মেয়ে শ্রী প্রফুল্ল রায়ের লেখা নাগমতি গল্পটির পাঠ এখানে শেষ হল পরের অডিওতে নতুন গল্প নিয়ে ফিরে আসব সঙ্গে থাকুন ধন্যবাদ